দেবতা দৈত্য আর মানুষ এদের মধ্যে ঝগড়া হয়। দেবতারা বলল আমরা নেব, দৈত্যরা বলল আমরা নেব, আর মানুষরা বলল আমরা নেব, এখানে ঝগড়া আরম্ভ। বলে ঝগড়া করে কোন লাভ নেই, চলুন আমরা যাই এই গ্রন্থকে যিনি বানিয়েছেন ওনার কাছে যাই। বলে কে বানিয়েছেন? বলে শ্রী ঠাকুর। সর্বপ্রথম তিনি হৃদয়ের মধ্যে তিনি রামায়ণকে তিনি তৈরি করেন, তারপরে শ্রী বাল্মীকি হোক বা আমাদের গোস্বামী তুলসীদাস হোক, তারপর ওরা লিখে। এই জন্যে বলে চলুন আমরা শ্রী ঠাকুরের কাছে যাই। শ্রী ঠাকুর কাছে গেলে তিনি বলে তোমরা বসে যাও, ঝগড়া করবে না, আমি তোমাদের মধ্যে বেঁটে দেব। এক লাখ শ্লোক এখানে তিনি ৩০,০০০ করে তিনি বেঁটে দিয়েছেন। কত থাকবে বলো দেখি, বলো কত থাকবে? আপনারা কেউ কথা শুনছেন, যদি এক লাখ শ্লোকে ৩০,০০০ করে যা, শেষে কত বাকি থাকবে? ১০,০০০। একটু মন দিয়ে শুনবা। এই জন্য ১০,০০০কে আবার তিনি বাড়তে আরম্ভ করেন, ৩,০০০ ৩,০০০ ৩,০০০, তখন কত থাকবে? ১,০০০। তখন ১,০০০কে তিনি ৩০০ ৩০০ ৩০০ বেঁটে দেন, কত থাকবে? ১০০। ১০০কে তিনি ৩০ ৩০ ৩০ বেঁটে দিয়েছেন, কত থাকবে? ১০টাকা। ১০টাকা নেই, ১০টা শ্লোক। এখন এখন ১০টাকে তিনি বেঁটেছেন, ৩ ৩ ৩ কত থাকবে? ১টাকা নেই, ১টি শ্লোক থাকবে। শুধু পয়সা তোমার মনে আসে, এই জন্যে ১টি শ্লোক বাকি থাকলো। বলে ১টি শ্লোকের মধ্যে চার চরণ হয়, চার চরণ মানে যেরকম ধর্ম ক্ষেত্রে কুরুক্ষেত্রে ১টি চরণ, সমবেত যুধুস্তব ১টি চরণ, মামকাহ পাণ্ডবাশ্চৈব ১টি চরণ, কি অপূর্ব সঞ্জয় এটা হলো ১ চরণ। অর্থাৎ ১টি শ্লোকের মধ্যে চার চরণ, এখানে চার চরণকে তিনি বেঁটে দেন, তখন এক চরণ এক চরণ এক চরণ দিয়েছেন, এখন থেকেছে এক চরণ। বলে ১টি চরণের মধ্যে ৮টি অক্ষর, এখানে ৮টি অক্ষরকে তিনি বেঁটে দেন, ২ ২ ২, শেষে কত থাকবে বলে দেখি? ২। এখানে যে ২টি কি থেকে গেল? বলে কৃষ্ণ বা রাম, এই লাস্টে ওই ২ অক্ষর থেকে গেছে। শিব ঠাকুর বললেন দেখো আমি তো এত পরিশ্রম করলাম, আমি তো কিছু পাবো? কিছু তো পরিশ্রম সার হয়ে যাবে, অতএব এই যে ২ অক্ষরটি আমাকে দিয়ে দাও। এখানে শিব ঠাকুর তিনি নিজের গলার মধ্যে তিনি হার রূপে তিনি এই ২ অক্ষরকে তিনি ধারণ করেন, সেটা হলো কৃষ্ণ বা রাম। এই জন্য গোস্বামী তুলসীদাস তিনি বলছে বলে মহামন্ত্র যে জপ শাস্ত্র শুনে আর পড়ে আর গোবিন্দ নামেই রুচি হলো না,
भगवान नाम ही कर लो ना मन कर सब जीरो सब बेकार सब जीरो इतने सवाई के भगवान है नाम जब करता है एक बार हाथ खिले बोल सवाई बोला हरे कृष्ण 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 हरे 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 सुतो गोस्वामी तेरी बोल से भगवान बोले एक ही भगवान किंतु एक ही भगवान है और हर तीन रूप और तीन प्रकार भगवान बोले कारा कारा बोले जा ज्ञानी वो एक ही भगवान की तिनी निराकार निर्विशेष तिनी ज्योति रूप में दर्शन करे और जल जोगी वो एक ही भगवान की तिनी हृदय मध्य वो अंगुष्ट परिमाण जे परमात्मा की तिनी सब समय तक हृदय पर ध्यान करे और एक ही भगवान के भक्त तिनी ताकि गोविंद रूपे बा राम रूपे बा तिनी नारायण रूपे तार भजन करे एक अन्य प्रश्न हो जे इरा सबके समान ना किछु अलगा बोल जे ना समान ना है एक जिनिस भालो करे मन के बुझबा एतने एक ही भगवान तीन प्रकार भक्त तरह तीन रूपे तक ध्यान करे किंतु इराके सब समान ना अलग है तो एक उदाहरण दिए तुम बुझाचे जेरकम आमेर सीजी एखन खूब भालो आमेर सीजे एखन सबके भालो आम की बात है लंगड़ा लंगड़ा ना सबके एखन की भालो आम पाल है लंगड़ा एखन मार्केट एखन लंगड़ा आमेर सीजे एखन राजा और एक सेवक के बोले छे बोले देखो तो हम सुनला बाजार की सुंदर लंगड़ा हो उठे छे एकने सेवक किए देखे सती सती दुकान में मध्ये खूब सुंदर सुंदर आम बिक्री हो छे वो एकने फिरे से बोले महाराज सती सती खूब सुंदर आम आम देखेला एकने तेरी द्वितीय सेवक के पार्टी छे बोले तू भी देखे आस जब द्वितीय सेवक किए छे देखे छे सती सती खूब सुंदर लेगड़ा एक जन तो दूर तक सुधु देखे किए छिलो आ द्वितीय व्यक्ति काछे गेलो जब ने स्पर्श कर छे ना बोले पाका और जो उन्हें सुंदर चे खूब सुगंधी बोले महाराज अभी देखे ला खूब सुंदर आम खूब सुगंधी आम पाका आम राजा तकन तृतीय व्यक्ति के पार्टी है जी बोले तुम ही देखे आ सर एक ना तृतीय व्यक्ति की किए चे सत्य सत्य देखो खूब सुंदर आम स्पर्श करे चे खूब पाका आम सुंदर चे सुगंधी बोले 5 किलो आम का एक ना 5 किलो आम नहीं है से जलर मध्य भालो करे धुए धुए अमनिया करे ताकि गोविंद के तुलसी पाता दिए भोग लागे छे भोग लागे जब ना आम डा खीच ना खूब मिष्टी राजा बोला आम की रे तो बोले महाराज खूब मिष्टी आम हमें नीचे खीर दिखला खूब मिष्टी आम हां भाले मत दिए बुझो आम बोले एक टी किंतु ताके तीन प्रकार भक्त ताके तीन रूपे दर्शन कर छे एक ने जरा दूर थे के देखे चले सिलो और कारा बोले ज्ञानी जरा केवल भगवान के दूर थे के देखे बोले की रकम भगवान बोले ता ज्योति वो निराकार निर्विशेष और कोई रूप ही नहीं एरा होले ज्ञानी किंतु एक जरा काचे की स्पर्श कर सुंघे चलिए से छे बोले वो के बोले जोगी एक ने कृष्ण गीता रे मध्ये बोल छे ज्ञानी भ्रष्ट अधिक जोगी एक ज्ञानी थे के एक जोगी होला श्रेष्ठ हाँ केनो तिनी अंगुष्ट पर परिमाण जे परमात्मा के हृदय मध्ये तिनी ध्यान करे किंतु जे सेसे गेलो दर्शन करलो किने एलो गोविंद के भोग लागलो आर थैलो ओके बोले भक्त तिनी बोले भक्त माने कि भगवान के जदि पूर्ण रूपे के प्राप्त करे कारा प्राप्त करे केवल भक्त पूर्ण रूपे प्राप्त करे
এইজন্য কৃষ্ণ বলছে যোগিনামপি সর্বেষাং মত গতেনা তরাত্মনা শ্রদ্ধাবান ভজেত যোমা সমে যুক্ত তমামত। কৃষ্ণ বলছে এইটা হলো আমার মত, এই যোগীদের মধ্যেও যারা ভক্তি শ্রদ্ধা পূর্বক গোবিন্দের ভজন করে তিনি হলেন সর্বশ্রেষ্ঠ। এই জন্য জগতে শুনে থাকবে কেউ বলে না জ্ঞানীর ভগবান, কেউ বলে না যোগীর ভগবান, কার ভগবান বলো জোর করে, ভক্তের ভগবান, ভগবান আর কার নাই ভক্তের ভগবান। এই জন্য তাকে বলা হচ্ছে বলে শ্রী ভক্ত বৎসল ভগবান কি, আর জোর জেগা না বলে শ্রী ভক্ত বৎসল ভগবান কি। এখানে আমাদের সুরদাস একটি সুন্দর তিনি ভজন গিয়েছেন বলে সবসে ওচি প্রেম সগাই, তিনি বলছেন যদ্যপি জগতে অনেক প্রকার বন্ধন আছে, কর্মের বন্ধন, জ্ঞানের বন্ধন, যোগের ভগবান বন্ধন, কিন্তু ভগবান সব থেকে কার বন্ধন তো বেঁধে যায় বিশেষ করে বলে ভক্তের বন্ধন। এই জন্য বলে সবসে উঁচি, হিন্দি হিন্দি বুঝতে কি নেই একটু একটু বুঝতে পারছি না বাবা সব পণ্ডিত আছে, আমি 5 মিনিট এখন হিন্দি বলবো ঠিক আছে। ইহা পরে বেতাতে যদ্যপি জগত মে হর তর কা বন্ধন হে লেকিন ভগবান সবসে জাদা কিসকি প্রেম মে বন্ধ জাতে হে বলে ভক্তো কা প্রেম মে সবসে জাদা বন্ধ জাতে হে। ইসলিয়ে উনহোনে উদাহরণ দে করকে সমঝায়ে বলে প্রেম কে বস অর্জুন রতহার কো ভুল গয়ে ঠাকুর আয়ে সবসে ওহে প্রেম সগাই। উদাহরণ দেতে उदाहरण देते हैं कहां कृष्ण भगवान विश्व ब्रह्मांड का मालिक, लेकिन महाभारत युद्ध में उनने कौन सा काम लिया बोले सारथी, सारथी का उनने सारथी का रूप लिया बोले केवल हम सारथी का काम करेंगे और युद्ध नहीं करूंगा, कहां भगवान होकर के कहां सारथी का काम किया बोले प्रेम के बस। उन्होंने क्या किया बोले सबरी के झूठा बेर खाए, তিনি প্রেমের বসীভূত হয়ে তিনি যখন ভগবানের নাম তিনি সাবরীর ঘরে গিয়েছেন, এখানে ঠাকুরকে কি খাওয়াবে, ওখানে কুল ছিল, হ্যাঁ ওখানে কুল ছিল, প্রথমে তো নিজে খাচ্ছে, যেটা যদি মিষ্টি হয় না তখন ভগবানকে খাওয়াচ্ছে, আর যেটা টক ওইটা ফেলে দিচ্ছে বলে ভগবান প্রেমের বসীভূত হয়ে তিনি কি করলেন, তিনি সাবরীর তিনি এঁঠো বের মানে ফল খেলেন আর বহুবিধ স্বাদ বতাই বলে দেখো আজকে তোমার এই এঁঠো কুলের মধ্যে যে স্বাদ পাওয়া গেল আনন্দ পাওয়া গেল, বৈকুণ্ঠে আমার লক্ষ্মীরা আমার সেবা করে ছাপান ভোগ 36 ব্যঞ্জন লাগায় তাতে এত আনন্দ পাওয়া গেল যায় না তোমার এঁঠো কুলের মধ্যে যায়। এই জন্য ভগবান প্রেমের বসীভূত হয়ে তিনি কি করছেন, তিনি দুর্যোধন কি মে বাত্যাগে সাগ বি দূর ঘর খাই সবসে ওচে প্রেম সগাই। যখন কৃষ্ণ তিনি শান্তি দূত হয়ে গিয়েছে দুর্যোধন কাছে বলে দেখো পাণ্ডবদের বেশি কিছু দিতে লাগবে না, 5টা করে গ্রাম দিয়ে দাও তাতে খুশি যাও আর তোমরা সব রাজ্যগুলো ভোগ কর। দুর্যোধন কি বললেন বলে বিনা যুদ্ধ ছাড়া সুইর নোক কে বরাবর তোমায় আমি জমিন দেওয়ার জন্য রাজি নেই, আর তুমি বলো 5টা গাঁও। ও আগে থেকে কি করেছিল দুর্যোধন বলে কৃষ্ণ তো গোয়ালা ও গরু চালায় ভালো মতো খাওয়াই ঠাওয়াই না কৃষ্ণকে খুশ করে দেবো আর আমার দিকে নিয়ে নেবো বলে গোবিন্দ কর পূজা টাকে ওগুলো এখানে চলে একটু ভালো করে ভোজন টোজন খাওয়া দাওয়া করি না। কৃষ্ণ বললেন দেখো 3 জায়গায় লোক ভোজন করে, কত জায়গায়, 3 জায়গায় বলে কোথায় কোথায় বলে যদি কেউ মিত্র হয় ওর বাড়িতে ভোজন করে। দুর্যোধন বলল আমি কি তোমার মিত্র নেই বলে না বলে কেন বলে পাণ্ডব হলো আমার ভক্ত, আমার ভক্তর যারা মিত্র তারা হলো আমার মিত্র, আমার ভক্তর যারা শত্রু তারা হলো আমার
शत्रु रहते तुम्हें हमारा मित्र नहीं तुम्हें हमारा शत्रु। द्वितीय जगह खावा जाए अपनी जे काजर जने ऐसे छे यदि कोई काज ना यदि हो जाए खुशी हो के ने बला अपनी जे काजर जने ऐसे हमारा काज ही पूरा हो ना कुछ कर खावा। और तृतीय क्षेत्र हलो यदि खीदे थाके तभी खावा जाए बला हम तो हलम आत्माराम आप तो काम आमी हमार तो कोनो खीदे ही नहीं हमें खावो की करे बले कुथाय तो खावे बले हाँ खीये ने बे जगह ने पावो एक हाँ दिनी गिये चने बिदुर रे बाई वही समय बिदुर गिये चिलो बाई रे बाई ते उनार पत्नी बिदुरानी चिलो भगवान के देखे बले आमार बाई ते ठाकुर ऐसे चे अनंत कोटि विश्व ब्रह्मांड रे मालिक गोविंद ऐसे चे ताकि कुथाय बसावो की करे सम्मान करी जेको न भाविता के सेखाने बसिए तिनी की करे चे ओखाने कला छिलो तिनी कदर लिए से आर तिनी की कर छे चोपा टाका तो खावा छे आर जे भीतर जे त्रिशर के फैले भी छे माने कला तिनी सिंका खा ले चोपा तिनी खावा ले जखन बिंदु ऐसे देखे बोले तुम्हें की कर छो गोविंद के तुम्हें कला तुम्हें चोपा टा खावा छो किंतु तो तुम प्रेम ते तिनी खावा छिलो ওনার তো ধ্যানই ছিল না কি খাওয়া আছে না খাওয়া আছে আর গোবিন্দ খুব ভালো ভাবে তিনি খুব প্রেমেতে তিনি সেটা ভোজন করছে করতে যখন ওনার ধ্যান এসেছে তখন তিনি কলা খেতে আবার আরম্ভ করেছে তিনি তখন কৃষ্ণ বলছেন বিদু আগে ওই কলার যে চোপার মধ্যে যে আনন্দ পাওয়া যাচ্ছিল না এখন কলার মধ্যে সে আনন্দ পাওয়া যাচ্ছে না আমি কলাও খাই না কলার আমি চোপাও খাই না কি খাই না আমি তো কেবল প্রেমী ভোজন করি কেবল আমি প্রেমী ভোজন করি এই জন্য এখানে বলছেন সবসে উচি প্রেম সদাই মানে ভগবান প্রেমের দ্বারা যেভাবে বসীভূত হয় আর তাকে কোন ভাবে তাকে বসীভূত করা যায় না বলে শ্রী ভক্তবৎসল ভগবান কি বলে শ্রী ভক্তবৎসল ভগবান কি भागवत ते भगवान ने 26 अवतार की कथा से छे भगवान ने तो अवतार अने किंतु भागवत एखाने 26 अवतार की कथा एखाने सुतो गोस्वामी तिने वर्णना कर छे बल भगवान ने सर्वप्रथम अवतार होलो भगवान ए जगत तिने चतुष्ण रूपे आसे एवं जखन ब्रह्मा सर्वप्रथम जगन सृष्टि करे तिने चतुष्ण के तिने सृष्टि करे सनत सनातन सनदन और सनत कुमार बोले देखो भगवान ने निर्देश होलो यही संसार के क्रम के तुम्हारा बढ़ाओ माने सृष्टि के क्रम का आगे बढ़ाओ बोले बाबा हमारे मन में मध्य को ना संसार की इच्छा नहीं करना ये संसार खूब दुखमय संसार होलो खूब दुखमय संसार हमारा प्रवेश करते चाहे ना हमारा चाहे तो भगवान ने भजन करे सब समय आनंद था ब्रह्मा तो खूब राग हो बोले भगवान बोल ले सृष्टि क्रम के बढ़ाओ सृष्टि प्रथम होले तुम्हारा और तुम्हारा बोले तो संसार कर बना बोले संसार कर बना बोले ना बोले यदि संसार ना कर ना तुम्हारा जे रकम भाव जन्म हो सब समय लाइट चली है ना हरे कृष्णा बोले हरे कृष्णा हरे कृष्णा सुनते बात चले भाई कृष्णा कृष्णा हरे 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 राम हरे राम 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 हरे हरे हरे
তোমার কৃষ্ণ তালি তালি বাজা তোমার গোবিন্দের ভজনতে
গোবিন্দের ভক্তিতে যতটুকু সময় লাগাই এই তালের প্রভাব ওর উপরে পড়ে না। হ্যাঁ, এখানে বলছে তাল চক্র ডরাই দেখিয়া বিষ্ণু দাস, সবাই তাল ভয় পায়, সবাই মৃত্যুকে কে ভয় পায় না, সবাই ভয় পায়, কিন্তু একমাত্র যারা ভগবানের ভক্ত মৃত্যু তাকে ভয় পায়, মৃত্যুকে সবাই ডরে কিন্তু মৃত্যু কাকে ডরে, ভক্তকে। কেন? তারা সব সময় কালের যে কাল গোবিন্দ তারা সব সময় তারা গোবিন্দের ভজন করে, এই জন্য কালের প্রকোপ ওদের মধ্যে ভরে পড়ে না। ভগবানের যে দ্বিতীয় অবতার হলো বরাহ, যখন শ্রী ব্রহ্মা মনু মহারাজকে আদেশ দিলে এই সৃষ্টির ক্রমকে ধীরে ধীরে বাড়া, বলে পৃথিবী তো নেই আমি সৃষ্টি করবটা কোথায়, তখন ব্রহ্মা তিনি ছিঁকে যখন ছিঁকেছে ওনার নাসিকা থেকে একটি ছোট প্রাণী সৃষ্টি হয়েছে ওই মশার মতো, আর দেখতে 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 তিনি বিশাল রূপ তিনি ধারণ করে, তিনি কি রূপ ধারণ করে, বলে বরাহ রূপ তিনি ধারণ করে, বলে শ্রী ভগবান বরাহ অবতার কি। এখানে তিনি জলের মধ্যে তিনি লাভ দিয়ে হিরণ্যাক্ষ তিনি পৃথিবীতে রসা বলে নিয়ে গেছিল, এই জন্য তিনি পৃথিবীকে তিনি উত্তোলন করে তিনি পৃথিবীকে স্থাপন করে, তখন মনু মহারাজ তিনি এই সৃষ্টির প্রারম্ভকে ধীরে ধীরে তিনি সৃষ্টির প্রারম্ভ করে, এই জন্য এটা হলো ভগবানের দ্বিতীয় অবতার। হ্যাঁ, মত দিয়ে শুন, বলছে সন্ধ্যা সময়ে চারটি কাজ করতেন, কয়টি কাজ করতেন, চারটা, কি কি করতেন, বলে সন্ধ্যা সময় ঘুমাতেন, যদি সন্ধ্যা সময় কেউ ঘুমায় না বাড়িতে মাল লক্ষ্যে আসবে না, দরিদ্র হয়ে যাবে, এই জন্য সন্ধ্যা সময় ঘুমাবে না, আর সন্ধ্যা সময় খাবে না, যদি সন্ধ্যা সময় কেউ ভোজন করে তার তার পেট রোগ হবে, ও কিছুতেই পেট রোগ ঠিক করতে পারবে না। আর তৃতীয় কাজ হলো সন্ধ্যা সময় পড়তে, যদি সন্ধ্যা সময় কেউ পড়াশোনা করে সব ভুলে যাবে। হ্যাঁ, আর চতুর্থ কাজ হলো পত্নীর সঙ্গে মিলতে নেই, মানে পত্নীর সঙ্গে সহবাস করতে নেই, এই হিরণ্যাক্ষ হিরণ্যকশিপু কেন জন্ম হলো, কারণ কি, কারণ হলো এক সময় দিদি, হ্যাঁ, তিনি খুব সুন্দর সন্ধ্যা সময়ে আয়নার সামনে দর্পণের সামনে দাঁড়িয়ে খুব সুন্দর তিনি শৃঙ্গার করেছেন, এত সুন্দর রাজকুমারী দেখতে সুন্দরী ছিল, যখন তিনি সুন্দর শৃঙ্গার করে তিনি আয়নার সামনে দাঁড়িয়েছে, আর যখন নিজের রূপ দেখেছে না, আর তিনি কামকে নিজে সামলাতে পারেন, এখানে তিনি কশ্যপ ঋষির কাছে গিয়েছে, পতি কাছে, কশ্যপ বললে দেখো এখানে সময়টা ভালো সময় নয়, এখানে তুমি আমার সাথে মিলবে না, কিন্তু ও এত কামাতর হয়ে গেছিল, পতি বললেও পত্রী কথা শুনল না, এখানে পত্রীর সঙ্গে মিলেছে, যখন মিলার পর কশ্যপ ঋষি বললে তুমি ভালো কাজ করলে না, এটা সন্ধ্যা সময় ছিল, তোমার গর্ভে তো সন্তান আসবে কিন্তু রাক্ষস হয়ে জন্ম, রাক্ষস হয়ে জন্ম নিবে, ওরা এই হিরণ্যাকার হিরণ্যকশিপু হয়েছে, কিন্তু দিতি পরে তিনি ক্ষমা চেয়েছেন, বলে প্রভু মেরা আমার অপরাধকে তুমি দূর কর দাও, আমি কামা দূর হয়ে গেছিলাম, বলে ঠিক আছে তুমি যখন ক্ষমা চাইলে আমি তোমাকে বরদান দিচ্ছি, ছেলে তো হবে রাক্ষস, কিন্তু ছেলের যে ছেলে হবে না ও পরম ভক্ত, হরে কৃষ্ণ, পরম ভক্ত হবে, এই জন্য হিরণ্যকশিপুর ছেলে হল প্রহ্লাদ, তিনি ভগবানের বহু বড় ভক্ত হয়ে তিনি প্রহ্লাদ মহারাজ জন্মগ্রহণ করেন, বলে শ্রী প্রহ্লাদ মহারাজ, এই জন্য ভগবানের যে তৃতীয় অবতারকে বলা হয়েছে তিনি নারদ রূপে আসেন, আপনারা সবাই নারদকে জানেন, জগতে নারদের না কুমদ না, যদি কোথা যদি বলা যায় বলা হয় না তুমি কি নারদের কাজ করছো, মানে ঝগড়া করছো, তুমি ঝগড়া লাগাতে এসেছ, হ্যাঁ, যদি কোথায় ঝগড়া না হয় না বাস নারদ তুমি গিয়ে ঝগড়া লাগিয়ে দিয়ে, বলে না তা নয়, এনার নাম হলো নারদ, মানে কি যেখানে কোথায় রদি হয় না, মানে যেখানে যাবে সেখানে কিছু কাজ হবে, নর মানে হলো রস, দ মানে যিনি সবাইকে রস প্রদান করেন, নর অর্থ হলো ভক্তি, দ মানে সবাইকে যিনি ভক্তি দেন,
नर माने होला ज्ञान सभाय के दिन ज्ञान प्रदान करे नर माने होला आसक्ति द माने खंडयति यदि नारद के आर पर कृपा होई गे जना बाल सब संसार बंधन तुम्हार सब संसार बंधन शेष हो जावे संसार बंधन आ थागे ना है यदि नारद के कृपा होई गे छे जखन श्री दक्ष प्रजापति तिनी एक 10,000 संतान तिनी सृष्टि करे प्रथम नियम छिलो सबाय के गुरुकुल पे पाठा दे एकन गुरुकुल पाठी छे बोले गुरु के बोले नारद एकन लेखा पढ़ा शेष हो गई छे एकन एरा संसार जावे नारद बोले देखो तुम्हारा संसार करते जात छ किंतु बुझे सुने जाओ करना यदि एक बार संसार डूबे जाओ ना हार विरुद्ध बार में ना एक जने देखे सुने जाओ संसार करते जात छ तखन नारद दिनी किछ कूट प्रश्न करे कूट प्रश्न माने वो गंभीर प्रश्न करे उधर प्रथम प्रश्न छिल नारद ते भी जिज्ञास करचे बोलो तो देखी एरकम कोन एकटी चक्र आछे जे चक्र के केव घुराय ना वो चक्र निजे तक घुरते थाके बोल तो आ बोलो एरकम की एकटी चक्र आछे जे चक्र के केव घुराय ना वो चक्र निजे तक घुरते थाके बोलो এটা হলো কাল চক্র জন্ম মৃত্যু চক্র আমরা জন্ম হলাম ধীরে ধীরে বড় হয়েছি লেখাপড়া শিখলাম বিয়ে শাদী করলাম সন্তান হলো বড় করলাম তারপর বল হয়ে হারি বল হয়ে এই চক্র কে কে ঘুরাছে এই চক্র নিজে থেকে ঘুরতে যাচ্ছে এই কাল চক্র কেউ কে ঘুরায় না এ নিজে থেকে ঘুরতে আছে কিন্তু সবাই জীবন চক্র তো ঘুরছে কিন্তু একটি ব্যক্তির জীবন চক্র ঘুরছে না এই জায়গায় বাদ মানে সবাই পরমায়ু তো নষ্ট হয়ে যাচ্ছে কিন্তু একটি ব্যক্তি পরমায়ু নষ্ট হচ্ছে না বলে কাল বলে ভগবান রে যারা ভক্ত যারা ভগবান রে ভক্তি করে ভজন করে গোবিন্দ রে সেবা করে না তার উপরে কালের কোনো প্রকোপ পড়ে না ওদের দ্বিতীয় প্রশ্ন হলো আপনার বলবেন আমি প্রশ্ন করছি এই রকম কি একটা নদী আছে যে এর সাথে দুই দিকে প্রবাহিত হচ্ছে নদীটি एक संग दुई दिके बहिचे बोले गुरुदेव नदी पे एक दिके प्रवाहित है एक नदी देखे छे जो एक संग दुई दिके प्रवाहित हो छे बोले एक टाइप का प्रश्न बोलो की नदी जे नदी एक संग दुई दिके प्रवाहित हो छे बोले जन्म और मृत्यु जेरकम जन्म होला एक वर्ष होला एक वर्ष परमाल शेष दुई वर्ष होला दुई वर्ष परमाल शेष 10 वर्ष होला 10 वर्ष परमाल शेष 50 वर्ष होला 50 वर्ष परमाल शेष माने ये नदी जन्म होवार संगे संगे जतदु को हमरा बाटते जाची अन्य दिगे तत्व को हमारे कम होते जाची हैं एकने जन्म और मृत्यु तृतीय प्रश्न होलो एरकम कौन एकटी गर्त आछे जे गर्तर मध्ये जे एक बार के ढुके जाय ना आर बेरवार रास्ता पा जावे ना बोलते बार में কি এরকম একটা বিল হ্যাঁ গর্ত আছে যার মধ্যে ঢুকে গেলে আর বেরোতে রাস্তা পাওয়া যাবে না বলে দেখি বলে এটা হলো সংসার যদি মায়ার সংসার একবার ঢুকে গিয়েছে না মনে করবে হ্যাঁ যদি লেখাপড়া একটু শিখে যায় বাস ভালো হয়ে যাবে লেখাপড়া শিখে গেছে বলে না তারপর বিয়ে না করতে হবে বিয়ে না করলে তারপরে চাকরিটা করতে হবে চাকরি করলে মনে করে মানে ওর মধ্যে মধ্যে কাজ শেষ হয়ে যাবে তখন বলে না বাচ্চা জন্ম দিতে হবে তখন বাচ্চা জন্ম দিলে বলে তাদের একটু মানুষ করতে হবে আর যদি বাচ্চাদের একটু মানুষ কর দেই না বাস সব কাজ শেষ হয়ে যাবে এবার বাচ্চাদের মানুষ কর দিয়েছি বলে এবার তো গৌড়িয়া মঠে প্রত্যেক দিন কি হরি কথা শুনে আসো আর কোন কাজ নেই ছেলেরা বড় মানুষ হয়ে গেছে বলে যদি একে বিয়ে থা দিতে পারি না বাস আর কোনো চিন্তা নেই এখন যখন বিয়ে থা দিয়েছে বাড়িতে যখন বৌমা এসে গেছে আর যখন বাচ্চা হয়েছে না বলে বুড়ি কোথায় কাজ কম নেই গৌড়ি মাঠে দৌড়াতে থাকি ও বাচ্চাদের কে ধরবে হ্যাঁ গৌড়ি মাঠে গেলে এই বাচ্চাদের কে ধরবে এদেরকে হ্যাঁ ওর কাজ কম নেই ঘুরতে থাকে এই জন্য দেখবে আপনি যতটুকু বেরোতে চেষ্টা করবে না আর কিছুতেই বেরোতে পারবে না মরার আগে পর্যন্ত যে সংসার এরকম একটি গর্ত চার পদে ঢুকলে পরে
আর বেরোতে পারবে না। তোমাদের প্রশ্ন চতুর্থ প্রশ্ন হলো, বলো দেখি পিতার আমাদের প্রতি কি আদেশ, পরম পিতা তিনি আমাদের কি আদেশ দিয়েছেন? বলে ওনার হলে একটি আদেশ হলো স্মর্তব্য সততম বিষ্ণু বিস্মর্তব্য ন জাতুচিতা। একটি মাত্র আদেশ, সব সময় তাকে স্মরণ কর, তাকে কখনো ভুলবে না। একটি আদেশ হলো তাকে সব সময় স্মরণ করবে, আদেশ না হলো কি তাকে কখনো ভুলবে না, এইটাই হলো একমাত্র তার আদেশ। এই জন্য একবার সবাই হাত তুলে বলুন, বলে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। আপনাকে বলছে না, শুধু আমি বলছি, জোর করে বলো, বলে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে কিন্তু ও সবাইকে জোর করে ধরবি তাকে বিয়ে করবি। হ্যাঁ, এই জন্য তিনি খুব সুন্দর সুন্দর তিনি উপদেশ দিয়েছেন। নারদ তিনি এই উপদেশ দিয়ে বলে ঠিক আছে, এবার তোমরা যাও ঘর, ঘর ফিরে যাও। বলে গুরুদেব এত কিছু কথা শোনার পর কেউ ঘরে ফিরে? আর আমরা ঘরে ফিরতে চাই না, আমরা তো চাই গোবিন্দের ভজন করে জীবনে কাটি দেব, আর আমরা ফিরব না, গোবিন্দের ভজন করে জীবনে কাটাবো। এখন 10,000 ছেলে কি ওই সব সাধ হয়ে গেছে, এখন দক্ষ প্রজাপতি তো দুঃখী হয়ে গেছে। বলি এ সাধু বাবাকে কাছে আমি 10,000 ছেলে পাঠালাম, ওরা লেখাপড়া শিখে গেছে, সংসার বাড়াবে, ঠাকুরের আদেশ হলো সৃষ্টির ক্রম যাতে বাড়তে থাকে। এ তো 10,000 ছেলেকে পুরো সাধুই বানিয়ে দিল, আবার তিনি 10,000 সন্তানকে সৃষ্টি করে আবার পড়তে দিয়েছে। যখন লেখাপড়া হয়ে গেছে আবার নারদ ঠিক এই প্রশ্ন করে, যখন এই প্রশ্ন করে ওরা যখন বুঝতে পেরেছে বলে তোমরা যাও ঘর গৃহস্থি কর। বলে না, এত কিছু কথা জানার পর কেন এই সংসারের মধ্যে আমরা প্রবেশ করবো, আমরা সেই বড় কাদানের রাস্তা ওই রাস্তায় যাবো। এখন দক্ষ প্রজাপতি যা ক্রোধ হয়েছে না, বলি দুষ্ট নারদ বসে বসে খাই কিয়ে কিয়ে আর শরীরে কোনো তেল হয়ে গেছে, হ্যাঁ আর নিজের কোনো কাজ কম নেই, নিজেই তো ভিক মাগে, হ্যাঁ নিজে ভিখারি হয়ে ঘুরি বেড়াচ্ছে, আর আমার ছেলেগুলোকে ভিখারি বানিয়ে দিয়েছে। এক জায়গায় বসে বসে এক জায়গায় বসে আছে না, এই জন্য সবাই বুদ্ধিটা খারাপ করছ। তখন তিনি অভিশাপ দিলেন, তুমি এক জায়গায় এক মুহূর্ত থেকে বেশি সময় থাকতে পারবে না, কেন এক জায়গায় থাকলে তো সবাই মাথা খারাপ করবে, হ্যাঁ ঘুরতে থাকো। কিন্তু দক্ষ প্রজাপতি কি জানে সাধু সঙ্গের কি মহিমা, এই জন্য যখন চতুষ্ণ পৃথু মহারাজের ঘরে এলো তখন পৃথু মহারাজ তিনি সাধু সঙ্গের তিনি মহিমা বলছে, বলে তুলেয়া লবে না আপি না স্বর্গ না অপুনর্ভব ভগবত ভক্ত সঙ্গস্য মর্যাদাম কিমুতা শিষ্য। অর্থ হলো জীবনে যদি এক মুহূর্ত সাধু সঙ্গ হয়, বলে এক মুহূর্ত কতটুকু, বলে এক মিনিট, এক সেকেন্ড, এক সেকেন্ড হয়ে গেল, এক সেকেন্ডকে 11 ভাগ করবি, এক সেকেন্ড হয়ে গেল এক সেকেন্ড, ওইটাকে 11 ভাগ করবি, 11 ভাগের যে একটি ভাগকে এক লব বলা হয়। বলে জীবনে যদি এতটুকু সময় জীবনে
साधु संग पा जाए बोले यही साधु संग रे इतो महिमा बोले ना स्वर्ग ना अपुर नरभव माने स्वर्ग ते जे आनंद आजे तार ऊपर जे मोह जन तप सत्य लोक ऊपर ब्रह्म लोक स्वर्ग लोक ते के लिए ब्रह्म लोक पर जंत Hare Krishna, Hare Krishna, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare, Hare Krishna, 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 Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Jai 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 Jai
বলো দেখি রাম, বলো বলো, কিন্তু এত পাপি ছিল মুখ থেকে রামের নাম বেরোলো না। বলে তুই বলতো মারো মারো, বলে হ্যাঁ, বলে মারা মারা তো বলতে পার, বলে হ্যাঁ এইটুকু তো বলতে পার। এই জন্য তিনি বলছেন উল্টা নাম জপতে জগে জানা, বাল্মীকি ভয়ে ব্রহ্ম সমানা, নাম লেত ভব সিন্ধু সুখাই, বিচার করহ সুমন মানমাই। বুঝতে পারছ কি বুঝতে পারছ না? এই জন্য তিনি বলছেন তিনি যদি উল্টা মরাম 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 করতে করতে যদি দস্যু রত্না করতে গে তিনি বাল্মীকি হতে পারেন, ভগবান রাম আসার আগে তিনি যদি রামায়ণ লিখতে পারে, আর যদি কেউ সিদ্ধা নাম নিয়ে, যদি সিদ্ধা সিদ্ধা কেউ নাম নিয়ে কি না হবে, তখন তিনি একটি সুন্দর উদাহরণ দিয়ে বুঝাচ্ছেন। মানে ঠাকুরের নাম যে কোনো ভাবে যদি নেই ও কল্যাণ দিবে। একটি উদাহরণ দিচ্ছে, আপনারা বাড়িতে গাছ লাগান, কারা কারা গাছ লাগায় বাড়িতে? আর তুমি তো বাড়িতে সবাই গাছ লাগান। আপনি দেখবেন যেরকম ধান গাছ, কৃষক কি করে ধান নিয়ে এরকম ভাবে জমির মধ্যে, হ্যাঁ জমির মধ্যে ফেলে দিয়ে আসবে, ওইটা উল্টা পড়ো না সিধা পড়ো। কিন্তু যখন গাছ এটা হবে কিরকম হবে বলুন তো, বলো সিধা হবে। যে কোনো ভাবে বীজটাকে তুমি যে কোনো ভাবে আপনি জমির মধ্যে ফেলে দিয়ে আসুন, কিন্তু যখন বৃক্ষ হবে না ও সিধা বৃক্ষ হবে, ও উল্টা বৃক্ষ হবে না। সেরকম ভাবে যদি গোবিন্দের নাম, যে কোনো ভাবে যদি গোবিন্দের নাম নেওয়া হয়, তিনি নিশ্চিন্ত রূপে তার কল্যাণ করেন। এই জন্য বলছেন রাম না সকই নাম গুণ গাই, ভগবান নামের মধ্যে এত শক্তি আছে, নিজে ভগবান রাম তিনি নিজের নামের মহিমাকে তিনি স্বয়ং তিনি গাইতে পারেন, এত ভগবান নামের মধ্যে শক্তি আছে। এই জন্য যখন ফুল বাঁধা হয়েছিল, এখানে সবাই পাথর নিয়ে আসছে, হনুমান তিনি ওর উপর রামের নাম লিখে জলের মধ্যে ছেড়ে দিচ্ছে, ওই জলের উপর পাথর গুলো ভাসছে, রাম দেখে দেখে আশ্চর্য হয়ে যাচ্ছে, বলে আমি আমার নামের মধ্যে এত শক্তি, ওই পাথর উপরে নামটা লিখলে পরে ও জলের মধ্যে ভাসছে। রাম তিনি চিন্তা করছেন আমি এক দুটো পাথর ফেলে দেখি ও ডুবছে না ভাসছে, দেখলে সবাই সামনে যদি ডুবে যায় না আমার নাক কান কেটে যাবে। বলে তোমার নাম পাথরের উপরে লিখে দিয়ে যখন ফেলে ফেললে পরে ভেসে উঠেছে, আর রাম তিনি নিচে পাথর ফেললেন তো পাথরটা ডুবে গেল। এখানে একটি জঙ্গলের মধ্যে গিয়ে ভগবান রাম একটি পাথর উঠিয়ে তিনি জলের মধ্যে ফেলেছে, আর ফেলার সঙ্গে সঙ্গে পাথরটা ডুবে গেছে। ভগবান চিন্তা করছেন ইয়ে কি হচ্ছে, আমি নিজে স্বয়ং রাম, আমার নাম লিখে দিচ্ছে পাথর ভেসে যাচ্ছে, আর আমি স্বয়ং রাম যখন ফেলেছি পাথর ডুবে গেল কি করে, তিনি আর একটি পাথর নিয়ে ফেলেছে আবার ডুবে যাচ্ছে। এখানে ভগবান তো চিন্তাই পড়ে গেছে, বলে ইয়ে কি হচ্ছে। এখানে হনুমান দেখল আমার প্রভু গেল কোথায়, দেখা যাচ্ছে না কেন, আর গিয়ে দেখে যেরকম বাচ্চা ছেলেরা ওই পাথর নিয়ে ওই জলের মধ্যে ফেলে না, ভগবান পাথর গুলো নিয়ে জলের মধ্যে ফেলছে। বলে ভগবান ইয়ে বাচ্চাদের মধ্যে পাথর গুলো জলের মধ্যে কেন ফেলছে? এখানে হনুমান সেখানে প্রকট হয়ে গেছে, যখন প্রকট হয়ে গিয়েছে বলে প্রভু তুমি এখানে কি করছো এখানে? বলে তুই কোথা থেকে এলি? বলে প্রভু আপনি ইয়ে বলুন আপনি এই পাথর গুলো নিয়ে জলের মধ্যে কেন ফেলছেন? বলে হনুমান আমার মনের মধ্যে না একটা শঙ্কা হয়ে গেছে, সন্দেহ হয়ে গেছে। বলে আপনার মনের মধ্যে? বলে হ্যাঁ। বলে কি সন্দেহ? বলে তোমরা আমার নাম লিখে ওই পাথর উপরে যখন জলের মধ্যে ফেলেছ তো ভেসে উঠেছে, আমি স্বয়ং রাম, আর যখন পাথর নিয়ে ফেলছি ওরে ডুবে যাচ্ছে কেন, আমি তো বুঝে উঠতে পারছি না। হনুমান বললেন প্রভু এটা তো সিধা সাদা কথা। বলে কি সিধা সাদা? আমি তো বুঝতে পারছি না। বলে ওই পাথরটি কেন ভাসছে? কারণ হলো তোমার নাম ওর উপরে লেখা আছে, তোমার নামের আশ্রয় দিয়েছে, যদি তোমার নামের কেউ আশ্রয় গ্রহণ করে ও তো সংসার ভাসবেই, ও তো ডুবে না। কিন্তু তুমি নিজে যখন উঠিয়ে ফেলে দিছ, ফেলে দেওয়া মানে কি, তাকে তুমি ছেড়ে দিছ, তুমি তাকে ত্যাগ দিয়ে দিছ। আর তুমি যদি দুনিয়ার মালিক হয়ে
কাকে ধরে তুমি যদি তাকে ফেলে দাও, ছুড়ে ফেলে দাও, ও কখনো ভাসবে? ও তো ডুবেই যাবে, ও এই জন্য ও ডুবে যাচ্ছে। হ্যালো, এই জন্য আমি বুঝে উঠতে পারছি না আমার নামের মধ্যে কি শক্তি। এই জন্য বলছে রাম না সকই নাম গুণ গাই, ভগবান নামের মধ্যে এত শক্তি, ভগবান নিজে স্বয়ং তিনি নিজের নামের মহিমা তিনি নিজে বুঝে উঠতে পারি না, এত নামের মহিমা। কলিযুগে তো বিশেষ আছে, এই এর মহিমা দ্বাপর যুগে ছিল, ত্রেতয়া যুগে ছিল, সত্য যুগে ছিল, প্রত্যেক যুগে নামের মহিমা, কিন্তু বিশেষ রূপে কলিযুগে নামের বিশেষ বিশেষ মহিমা। এই জন্য সবাই একবার হাত তুলে বলুন, দেখুন আমি চেষ্টা করছি ওই কথার মধ্যে এত হরিনাম আপনারা করেন করেনি যাতে আপনার খাতার মধ্যে সব জমা হয়ে যায়। হ্যাঁ, আপনারা গৌড়ীয় মঠে বসে এখানে কত ভক্ত আছেন, 300-400 ভক্ত আছেন, যখন একবার আপনি হরিনাম করছেন না, একবার যখন হরিনাম করছে এক সঙ্গে তোমার 400 বার হরিনাম নেওয়া হয়ে আছে, সবাই হরিনাম করছেন, সবাই নাম তোমাদের কানের মধ্যে যাচ্ছে, অতএব একবার নাম ধরলে কি হয়ে যাচ্ছে, 400 বার একবার হরিনাম করলে পরে 400 বার নাম করার ফল পেয়ে যাচ্ছে। এই জন্য একবার হাত উঠিয়ে বলুন, বলে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। আপনি যদি বলছেন আমি একা বলছি, কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম, রাম রাম হরে হরে। এবার আপনারা বলুন আমি শুনবো জোর করে, আরেকবার জোর করে, আরেকবার সচ্চিদানন্দ গৌর হরি কি গৌর ভৃগানন্দে। ভগবান তিনি নর নারায়ণ রূপে বদ্রিকা আশ্রমে তিনি তপস্যা করছেন, বদ্রীনাথ গারা গিয়েছেন, বদ্রীনাথ হাত লোককে বদ্রীনাথ গারা গিয়েছেন, দুধ হাত তুলে দিয়েছে, আর কেউ জানি বদ্রীনাথ হে ভগবান। হ্যাঁ বলুন তো কারা কারা যেতে চান, বলুন তো বদ্রীনাথ, আমরা সবাই নিয়ে যাবো, সবাই যাবে। দেখো বলে দেখো সব থেকে সরল উপায় কি, বদ্রীনাথ ঘুমান, যদি বদ্রীনাথ যান না টাকা তো অনেকে যাবেই, কম সে কম 10 দিন গেলে পরে কেদারনাথ বদ্রীনাথ গঙ্গোত্রী যমুনাত্রী তবে এই চারি ধামকে 10 দিন লেগে যান কম সে কম, তা টাকা অনেক লাগবে। যখন বাড়িতে গোপাল নন্দ বাবার যে গোপাল যখন জন্ম নেওয়ার আগে নন্দ বাবা তিনি মনস্কামনা করেছিলেন, বলে কি বলে আমার বাড়িতে যদি গোপালের জন্ম হয় না আমি সমস্ত পৃথিবীর সমস্ত ধামকে আমি দর্শন করতে যাব। এখানে বাড়িতে গোপালের জন্ম হয়ে গেছে, এখানে সমস্ত ব্রজবাসীরা সমস্ত তীর্থ যাওয়ার জন্য এখানে রেডি হয়েছে, আমরা তীর্থ ঘুরতে যাব। এখানে কৃষ্ণ তিনি চিন্তা করছে ইয়ে ব্রজবাসীরা দেখো কত সরল মানুষ, কত সরল লোকেরা দেখো। হ্যাঁ ইয়ে গঙ্গোত্রী কে গঙ্গা, বলে আমার অংশরে অংশ যে বামন দেব ওনার চরণামৃত হলো গঙ্গা, বলে যমুনাত্রী কে, বলে ইয়ে হলো আমার পাটরাণী বা আমার সেবিকা বা ইয়ে হলো আমার সখী, বলে শিব ঠাকুর কেদারনাথ শিব কে, বলে আমার সেবক বৈষ্ণবানাম যথাসম্ভু, বলে বদ্রীনাথ কে, বলে নারায়ণ, বলে নারায়ণ কে, বলে কৃষ্ণের অভিন্ন স্বরূপ বলদেব প্রভু, বলদেব প্রভু থেকে শঙ্কর সাং ওনার থেকে
ওনার থেকে হচ্ছে আমাদের চতুর্বিহ ওখান থেকে কারণ গোসাই গর্ভ গোসাই ক্ষীর দিছে ওই যে কারণ গোসাই বিষ্ণু থেকে নারায়ণের সৃষ্টি অতএব এরা হলো আমার অংশের অংশের অংশ এরা আর আমি যাদের চরণে সেবা করি হ্যাঁ যাদের পাদুকাতে আমি নিজে মাথায় গ্রহণ করি এই জন্য রসধাম একটি কবি আছে তিনি একটি সুন্দর একটা কবিতা লিখেছেন তিনি বলছেন কিরত সুতা কে পগ পগ মে প্রয়াগ জানা বলে কেশব কে কেলি কুঞ্জ কোটি কোটি কাশিয়ে বলে গোপিনী কে দ্বার পে বসত হে হরিদ্বার বদ্রী কেদারনাথ বসত দাস দাসিয়ে বলে স্বর্গ অপবর্গ হম লে করে করেঙ্গে কিয়া জানতে নেই কিয়া হম শ্রী বৃন্দাবন বাসী বুঝতে পারছেন কিছু বুঝতে পারলেন না কি বুঝলেন দেখুন তিনি বলছে এই বৃন্দাবন ধাম কি বলে কিরত সুতা কে পগ পগ মে প্রয়াগ জান কিরত সুতা মানে মাতা কৃতিকার যে সুতা মানে রাধা রানী বৃন্দাবনে শ্রী রাধা রানী থাকে বলে পগ পগ মে প্রয়াগ মানে প্রত্যেক পদ পদ্ধতি যখন একটি পা উঠিয়ে আরেকটি পা ফেলে প্রত্যেক পায়ের মধ্যে প্রয়াগ মানে গঙ্গা যমুনা সরস্বতী বলে কেশব কে কেলি কুঞ্জ কোটি কোটি কাশি হে যেখানে গোবিন্দ তিনি নিকুঞ্জ লীলা করে বলে কোটি কোটি কাশি বৃন্দাবনে বলে গোপিনী কি দ্বার পে বসত হে হরিদ্বার বলে গোপীদের দ্বারের মধ্যে হরিদ্বার কেদারনাথ বসত দাস দাসি হে মানে যদি কেউ বৃন্দাবনে দর্শন করে নিয়ে না বিশ্ব ব্রহ্মাণ্ডের সমস্ত তীর্থতার দর্শন করার ফল হয়ে যাবে এই জন্য কৃষ্ণ তিনি বললে তোমরা চার ধাম যাবে না তীর্থ করতে বলে হ্যাঁ বলে বৃন্দাবনে তো সব কিছু আছে এই জন্য কৃষ্ণ তিনি ব্রজবাসীদের নিয়ে যায় এটা কাম্যবন আছে ব্রজের মধ্যে ওই কাম্যবনে নিয়ে গিয়ে বলে সবাই চোখ বন্ধ করে সমস্ত তীর্থকে আহ্বান করো এখানে সমস্ত ব্রজবাসীরা চোখ বন্ধ করে হাত জুড়ে এখন সমস্ত তীর্থকে যেখানে স্মরণ করছেন পৃথিবীর সমস্ত তীর্থ সেখানে এসেছে যত পৃথিবীর যত তীর্থ গঙ্গোত্রী যমুনোত্রী কেদারনাথ বদ্রীনাথ লক্ষ্মণ ঝুলা দেব সরোবর সব তীর্থ এসেছে ব্রজের মধ্যে আর সমস্ত ব্রজবাসীরা ওই সমস্ত তীর্থ করে এই জন্য বৃন্দাবনে একটি কাম্য বানা আছে যদি ওখানে গিয়ে দর্শন করে আসে না আপনাদের সব তীর্থ হয়ে যাবে কারা কারা গিয়েছে কাম্য বানে চারি ধামে কে কি গিয়েছেন দু চারি ধামে গিয়েছেন একবার এই ধাম থেকে আমাদের পরেশানন্দ প্রভু হয়ে আছে এই জন্য একবার এখানে প্রোগ্রাম বানিয়ে একবার তোমরা যাবে বৃন্দাবন দর্শন করে আসবে আর বৃন্দাবন দর্শন করলে পরে পৃথিবী সব তীর্থ দর্শন হয়ে যাবে বলে শ্রী বৃন্দাবন বিহারি লাল কি জয় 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 শ্রী অবতার কে এক এক করে বর্ণনা করে করতে করতে তিনি মাঝখানে তিনি কি বলে দিয়েছেন কৃষ্ণ হলে এক অবতার এবার ধ্যান দিয়ে শুনো মনে করে শুনো তিনি বলছেন কৃষ্ণ একটি অবতার এখানে সুত গোস্বামী এটা বলে না ভয় পেয়ে গেছে বলে আমি তো খুব খারাপ কাজ করে ফেললাম আমি বলে দিলাম কৃষ্ণ একটি অবতার মৎস্য কর্ম বরাহ নৃসিংহ বামন পরশুরাম রাম বলরাম বুদ্ধ কালকে আমি কৃষ্ণকে ওটা অবতার বলে দিলাম আমি তো ভুল হয়ে গেছে বলে কেন বলে কৃষ্ণ অবতার না কৃষ্ণ তিনি অবতার না বলে কৃষ্ণ তিনি কে বলে অবতারি বলে অবতারি মানে যা থেকে সমস্ত অবতার আদি হয় এই জন্য কৃষ্ণ তিনি ওই কুরুক্ষেত্রের মধ্যে বিরাট রূপ তিনি দেখিয়ে হ্যাঁ বিশ্বরূপ দেখে কৃষ্ণ কি বলছেন হে অর্জুন তুমি আমাকে দেখো আমি কে এখানে যদা যদা এই ধর্মস্য গ্লানির ভবতি যখন যখন এই জগতে ধর্মের হানি হয় তখন তখন আমি নিজে কখনো মৎস্য অবতার কখনো কুর্ম অবতার কখনো বরাহ অবতার কখনো নৃসিংহ অবতার রূপে আমি স্বয়ং প্রকট হয়ে পরিত্রাণায় সাধুনাম বিনাশায় দুষ্কৃতাম আমি দুষ্টকে বিনাশ করি আর ভক্তদেরকে আমি পালন করি এই জন্য আমাদের কবি জয়দেব একজন তিনি
কবি জয়দেবের নাম শুনেছেন আপনারা? এই জন্য কবি জয়দেব তিনি দশবতার স্তোত্রের তিনি লিখেছেন, তিনি কি বলছেন বলে প্রলয় পয়ো ভিজলে ধৃত বানাসিবে দ্বিতীয় উদাহরণ দিলেন
প্রাণ উপহাস জেতেন্দ্রিয়ানা যেরকম যদি মুখে যদি ডাল ভাতটা দেই তাহলে কি পেটে চলে যাবে আর পেটে গেলে পরে কি হবে সমস্ত ইন্দ্রিয় কাজ করবে যদি কেউ বলে বলে কেন মুখে কেন দেব কান দিয়ে শুনি একটু ডালটা কানের মধ্যে ঢেলতে হ্যাঁ চোখে দেখি একটু অন্নটা চক্রের মধ্যে দিয়ে দিই কেউ করে না কি কেউ করে না কোথায় অন্নটা কোথায় দেওয়া হয় ওইটা মুখের মধ্যে দিলে পরে সমস্ত ইন্দ্রিয় কাজ করে এই জন্য যখন আমরা গোবিন্দের ভজন করি অনন্ত কোটি বিশ্ব ব্রহ্মাণ্ড সন্তুষ্ট হয়ে যায় আর যদি গোবিন্দকে যদি সন্তুষ্ট না করতে পারি না এই জন্য আগে আমরা কথা শুনবো একটি রাজা ছিল যার নাম ছিল খট্টাম রাজা এক সময় দেবতা দৈত্যদের মধ্যে যুদ্ধ হয়েছে এখন খট্টাম রাজাকে সেনাপতি পদে দেবতারা নিযুক্ত করেছে নিযুক্ত করে যখন যুদ্ধ হয়েছে তখন সমস্ত দৈত্যদেরকে পরাস্ত করে দিয়েছে এখন 33 করোড় দেবতা খুশি হয়েছে খট্টাম রাজা হয়ে বলে মহারাজ আপনি না হলে না আমরা হেরে যেতাম বলুন আপনি কি চান আমার সবাই ভর দিতে চায় বলে একটু দেখো তো আমার পরমালটা কতটুকু আছে বলে এক মুহূর্ত মানে 48 মিনিটের মধ্যে তুমি মরে যাবে বলে এটা কাজ করবে আমার পরমালটা একটু বাড়াতে পারবে বলে না এটা করতে পারবে না বলে আমাকে মুক্তি দিতে পারে বলে না মুক্তিটুকু দিতে পারে না বলে তোমাদের পরমাল নিয়ে তো আমি কি করবো তোমাদের বর নিয়ে আমি কি করবো তোমরা যে আমাকে বর দিতে চাইছে কি করবো এটা নিয়ে বলে এটা কে দিতে পারে বলে কেবল মুকুন্দ দিতে পারে কেবল গোবিন্দই দিতে পারে পরমাল কেই বাড়াতে পারবে না মুক্তি তা ছাড়া কেউ দিতে পারবে না এই যে দেখবেন আমাদের ভারতে সারা জীবন যাকে পুজো করার করো কিন্তু যখন শরীরই ছাড়ে না তখন কি বলে বলে নিয়ে যায় কি বলে বলে বল হরি কেউ বলে না বল শিব বল দুর্গা বল গণেশ কেউ বলে না বল হরি হরি বল হ্যাঁ বল হরি হরি বল এই জন্য আমাদের ওই দিকে বলে রাম নাম সত্য হে গোপাল নাম সত্য হে সত্য বলে গত্য হে সব কোই বার ঝুঠা হে মানে যদি তুমি যতটুকু গোবিন্দের নাম নিয়েছো না ততটুকু সঙ্গে যাচ্ছে আর যা পুজো টুজো করেছ সব মিথ্যা জীবনে কাটাচ্ছ ভাইয়া জীবনে মিথ্যা কেন কাটাবো এই জন্য কি করব একনিষ্ঠ হয়ে গোবিন্দের ভজন করব সবাইকে সম্মান দাও কাকে অসম্মান করতে নি সবাইকে শিব কে দুর্গা কে গণেশ এরা হলো বৈষ্ণব তাদের কাছে ভক্তি চাই কারণ শিব হলেন গুরু তত্ত্ব ওনার কৃপা ছাড়া ভক্তি হয় দেবী হলো বৈষ্ণবী হ্যাঁ তিনি হলেন বৈষ্ণবী ওনার কাছে ভক্তি চাই হনুমান হলো রামের সর্বশ্রেষ্ঠ ভক্ত ভক্তি চাই গণেশ কি হ্যাঁ গণেশ কি তিনি হলেন কৃষ্ণের ভক্ত তার কাছে ভক্তি চাইলেন কিন্তু হৃদয় মধ্যে কেবল মেরে তো গিরিধর গোপালা দুসর ন কই হৃদয় মধ্যে কাকে স্থান দেব না হৃদয় মধ্যে কেবল গোবিন্দ কে মাত্র হৃদয় মধ্যে গোবিন্দ কে স্থান দিবে বলে নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি वृंदावन बिहारी लाल की जय जय श्री लाल की महारानी श्री राधिका अष्ट सखी मिलके हरि डगर बुहारत सागर जय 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 राधा की प्रेम सरोवर प्रेम भरी भरी रहे दिन नयन जहाँ जहाँ प्यारी पग धरे हरि नाम धरे दोने कि जहाँ जहाँ प्यारी पग धरे नाम धरे दोने तो आसु वृंदावन के जावे क्यों जावे सो
বৃন্দাবনের নাম শুনলেই বুকের মধ্যে যেন কেমন একটা হয়, হয় কিনা? কার তো এখানে তো সবাই দিওয়ালি দেখছে, আচ্ছা বৃন্দাবনে কি বলে বেশি লোক, কি বলে একটু জোর করে বলেন, রাধে রাধে। তো রাধে রাধে কে জমবেন, কে কে জম করবেন, সবাই জমবেন? আচ্ছা বৃন্দাবনে এরকম না কি বসে বসে তালি বাজানো, ওখানে গিরিরাজে গিয়েছেন, গিরিরাজ ওখানে কেমন নাচতে নাচতে পরিক্রমা করে, সবাই মিলে নাচতে নাচতে যাবেন বৃন্দাবন। Oh,
এই যে গাছ গুলো এই জন্য গাছ কেন হয়েছে মন দিয়ে শোনা
अगर एक बार समय हाथ में ऊपर है
দিলে কি বলবেন? একবার জোর করে বলুন। ওই পেছন থেকে আমার বিলকুল আসছে না, পেছন থেকে কি বলবেন? জোর করে বলবেন একবার, সময় হাত দিলে তখনকার সময়ে শ্রী পরীক্ষিত মহারাজ ও সাধারণ ছিলেন না,
তিনি ছিলেন চক্রবর্তী। চক্রবর্তী মানে কি? কেবল ভারতের নয়, সম্পূর্ণ পৃথিবী উপরে তিনি রাজত্ব করতেন, এত বড় রাজা ছিলেন। কিন্তু তিনি সাত সাত দিন পর্যন্ত এক জায়গায় বসে তিনি কথা কি করে শুনলেন? আর শ্রী সুখদেব গোস্বামী এইরকম একটি সাধু এক জায়গায় কতটুকু সময় থাকেন? একটি গোদহন করতে যতটুকু সময় লাগে তা থেকে বেশি সময় তিনি থাকতেন না কোথায়। যিনি ষোলশ বর্ষ পর্যন্ত তিনি মুখও তিনি খুলেন নাই, কিন্তু যখন তিনি মুখ খুললেন না সাত দিন পর্যন্ত মুখ বন্ধ করলেন। আর এক জায়গায় সাত সাত দিন পর্যন্ত তিনি বসে এই ভাগবত কথা তিনি শ্রবণ করালেন। আবার বলে শ্রী ব্যাস দেব তিনি এই ভাগবত গ্রন্থটাকে তিনি কেন রচনা করলেন? কারণ কি ছিল? আমি যত প্রশ্ন করেছি না করেছি, আপনি সমস্ত প্রশ্নের কৃপা করে আপনি আমাকে উত্তর দেন। যখন শ্রী সুত গোস্বামী তিনি শুনেছেন তখন তিনি বলছেন, দেখো এই যে ব্যাস দেব তিনি হলেন ভগবানের সত্যাবেশ অবতার, ব্যাস নারায়ণ স্বয়ং। শ্রী ব্যাসদেব প্রকট হয়ে দেখলেন এখন এই কলিযুগ আসছে, আর কলিযুগ কি হবে? ধীরে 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 তাদের যে মাথা শক্তি মেধা শক্তি কম হতে যাবে, বয়স ওদের কম হতে যাবে, ধীরে ধীরে বুদ্ধি হ্রাস হতে যাবে। কারণ হলো আগে সমস্ত পিওর জিনিস হতো, এখন কোনো পিওর জিনিস পাবে না। লেখা আছে পিওর ঘি, কিন্তু সেখানে চর্বি ফর্বি কি মিলানো আছে কি জানে। এই জন্য কলিযুগে কোনো পিওর জিনিস পাবে না, এই জন্য ধীরে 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 বুদ্ধি হ্রাস হতে যাবে। আগে লোকরা ব্রহ্মচর্য পালন করতো, গুরুকুলে গিয়ে পঁচিশ বর্ষ পর্যন্ত থাকতো, ব্রহ্মচর্য পালন করতো। এখন কেউ আর ব্রহ্মচর্য পালন করছে না, বিশেষ করে ইয়ে টিভি ইন্টারনেট আর স্মার্টফোন তো সবাইকে পাগল বানিয়ে দিয়েছে, সব পাগল বানিয়ে দিয়েছে। আগে ইয়ে লাভ ম্যারেজ ফাভ ম্যারেজ ছিল না, হ্যাঁ, এই জন্য এখন কি আই লাভ ইউ, ফের আই লিভ ইউ, ফের আই কিল ইউ, ফের কোর্টে গিয়ে মারামারি। প্রথমে আই লাভ ইউ মানে আমি তোমাকে ভালোবাসি, হ্যাঁ, কতদিন পর্যন্ত বাস। প্রথমে স্ত্রী কিরকম মনে হয়? চন্দ্রমুখী, একটি চন্দ্র হলো আকাশ, একটি চন্দ্র হলো আমার কাছে। কিন্তু কিছুদিন পরে দেখবেন এই চন্দ্রমুখী আমার সূর্যমুখী হয়ে যায়, আর কিছুদিন পরে জ্বালামুখী, ফের তো লড়াই ঝগড়া আমার চলছে। হ্যাঁ, এই জন্য কলিযুগে ভালোবাসা কি? এই জন্য আই লাভ ইউ, কিছুদিন পরে আমি লিভ ইউ মানে আমি তোমাকে চাই না। আর তখন ডাইভোর্সের জন্যে কোর্ট গিয়ে মারামারি, আর সেখানে কেস। এই জন্য ব্যাস দেব দেখলেন এখানে কলিযুগ আসছে, আর কলিযুগে ধীরে ধীরে লোকদের মাথা বুদ্ধি ধীরে ধীরে হ্রাস হতে যাবে, এই জন্য কলিযুগে বুদ্ধিমান থাকবে না। এই জন্য তিনি এক বেদকে তিনি চার বেদ রূপে তিনি প্রকাশিত করেন। আবার তিনি উপনিষদ লিখেন ব্রহ্মসূত্র, ওর পরে তিনি সতেরো তিনি পুরাণকে রচনা করেন। দেখলেন স্ত্রী শূদ্রদের এই বেদতে অধিকার নেই, তিনি পঞ্চম বেদ শ্রী মহাভারত রচনা করেন, যার মধ্যে এই ভগবদ গীতা। কিন্তু ইনি সমস্ত শাস্ত্রকে রচনা করে কিন্তু মনের মধ্যে কোনো শান্তি পাচ্ছেন, খুব দুঃখী হয়ে বসিয়েছেন। ভগবত ইচ্ছা সেখানে নারদ এলেন, বলে মনে হচ্ছে ব্যাস তুমি দুঃখী, বলে হ্যাঁ গুরুদেব আপনি তো গুরু না, গুরু মানে কি? বলে গুকার অন্ধকার গুকার নিরোধক, আপনি তো অজ্ঞানকে দূর করতে পারেন, জীবের হৃদয়কে বুঝতে পারেন, আপনি ঠিক বলছেন। আমি জীবের কল্যাণের জন্য এত গ্রন্থ তো রচনা করলাম কিন্তু মনের মধ্যে কোনো শান্তি আমি পাচ্ছি, গুরুদেব আপনি কৃপা করে বলুন। তখন শ্রী নারদ তিনি সেখানে বলেন, বলে দেখো বলে যথা ধর্ম দয়শ্চার্থা মণিবর্জ্যা নো কীর্তিত না তথা বাসুদেবস্য মহিমা জেনু বর্ণিত। তুমি যেরকম কি করে পয়সা কামাতে হবে, কি করে তাকে দান পুণ্য করতে হবে, কি করে স্বর্গে যাব, কি করে মুক্তি পাব, এই কথাগুলো তো তুমি খুব উচ্চ স্বরে বড়িয়ে চড়িয়ে কথা বলেছ, কিন্তু জীবের যে প্রকৃত ধর্ম, জীবের যে স্বরূপ হয় কৃষ্ণের নিত্য দাস, আমরা কে? আমরা হল ভগবান নিত্য দাস। সবই পুংসা পর ধর্ম যত ভক্তির রথক সজে, জীবের যে সর্বশ্রেষ্ঠ ধর্ম
गोविंद के भालवासा ताके प्रेम करा और मूल धर्म ही तुम लिखा नहीं अरे तिनी भगवान होए और तिनी की भावे तिनी वृंदावन तिनी गोपाल रूपे जन्म निले सखा दरे तिनी सखा हुई गे चे माँ जसमती तिनी गोपाल हुई जन्म निये चे यदि कृष्ण एक तो माखन किए चे चुरी करे चे माँ बोल चे की गोपाल तू की माखन चुरी करे चीज कृष्ण तिनी भय बोले दीचे बोले माँ मैया मोरी मैंने ही माखन खायो पोरा भयो गई अन को पाछे मधुबन मो ए पठायो सुन मैया मोरी मैंने ही माखन खायो एजने माँ भय गोपाल बोलचे माँ अभी माखन खाई नी बोले इजे सखारा बोलचे बोले माँ तुम्ही एतो सरल ना ये सखा तेरे कथा ही तारा तेरे सुनी पिलो अरे आमर कथा तुम्ही सुनो ना बोले की होइचे माँ जानो बोले की होइचे अरे ये सखारा की करे बाड़ी थे के चोरी करे ना मिस्ट्री सिटी निया से तुम्ही माँ तुम्ही जानो हमी चोरी जिनसे खाई ना बोले हम भालो करी जा रही तुम्ही की करना कर हैं बोले एरा आमा के जोर करे छे चोरी जिनसे खा अरे हमी खाई नी ओरा तो बुझते पर छे बाड़ी थे के नालिश कर दीबे अरे आमी नालिश करार आगे आमार नामे नालिश कर दिए छे आर एदरे कथा तुम्ही तरह तरह सुनो अगर कृष्ण भय ना माँ के मिथ्या का दबलदार मगर दी माटी किए जे माँ सीधा से कान धर जे कार बोले जद्दे भी समाधि सु विधिरा भी पस्यति नतव न खाग्र मरिचि जे ब्रह्मा जार चरण के ध्यान करे जार चरण रे नखर चंद्रिका पर्यंत तार ध्यान करते पारे ना आज माँ जसोदा बोले शेष महेश गणेश दिनेश सुरेश चाहे निरंतर ध्यान हैं बोले चार चरण कमल के ब्रह्मा शंभु अमरपति गणेशार्जित पद हैं सही भगवान राज माँ जसोदा तर कान धरचे बोले अपवित्र मिथ्यावादी भगवान के जाने दीजिए अतः बोले तुम ये सब कथा लिखे छो माँ जसोमती की भाभी गोपाल के तिनी उद्धू खलर मध्य बेंदे फैले छे ये कथा लिखे छो भगवान होए तिनी की भावे भक्त दर प्रेमे ते वसीभूत होए छे लिखे छे बोले ना अरे जब राधा रानी मान करे हार राधा रानी गोविंद तके मनावार जनी पाए जे कतबार प्रणाम करे बोले आमा के गिरिराज उठाते जत कष्ट होइनी अघासुर बकासुर के मारते जत कष्ट होइनी राधा रानी जदि मान करे ना और मान के मनावार जने ताते के बेसी कष्ट है बोले सब कथा लिखे छ तिनी परम ब्रह्म होए तिनी ब्रजवासी तेरे प्रेमेति के करी लिखे छ बुद्ध बोले ना लिखे ना बोले शांति की करी पाए बोलो तुम्ही तो असली कथा ब्रजर कथा लिखो ही नहीं आर तुम्ही की लिखे दिए छो हाँ संसार करो संसार करते करते जब बुढ़ो बुढ़ी हो जावे ना कोनो काज थाकबे ना तखन एक फुट माला कर दीबे हैं जब काज कम थाकबे ना एक फुट माला कर दीबे अरे संसार करते करते ये संसार थे तादरे विरक्ति होई छे बोलन तो देखबे संसार सबाय सेवा कर छे सबाय सेवा कर छे किंतु सबाय गाली सुन छे सबाय गाली भी छे तादरे तू भरण पोषण कर छे तादरे खावा छ दाव छ आ गाली तादरे गाली सुन छ सुनते सुनते पर जत कार बैराग्य होई छे बोले कादरे संसार पर भी बैराग्य होई छे जत तो गाली सुन छे ना तो तार मते आसक्ति हो जाछे तार मते बेसी आसक्ति धीरे धीरे हो जाछे हां देखो कैलाश रे कथा जाने ना तो बोले एक समय नारद तिनी माने संसार करते करते बूढ़ो हो गए हो संसार के प्रति आसक्ति जाए ना बोले एक समय नारद तिनी वैकुंठ गए छे वैकुंठ देखे के खाली बोले प्रभु अभी संसार सबारी बाड़ी बाड़ी गए छी सबाय के जिज्ञास कर जे भालो आछो सबाय तो माथा हिल लिए छे किंतु जखन प्रकृति भीतर के कथा जिज्ञास कर ना देखला संसार केउ एक जनो भालो केउ तन से दुखी कोई मन थे के दुखी कोई परिवार थे के दुखी केउ टाका पैसा थे के दुखी कोई बहु माँ थे के दुखी केउ सासुर थे के दुखी केउ मैं थे के दुखी केउ छेले थे के दुखी कोई काज थे के दुखी संसार सवाय के आमे दुखी दुखी देखला काके सुखे थाकते देखते मिलाम ना आर वैकुंठ देख जे पूरा खाली पड़ी आछे किछु भक्त देर निया सुना एकाने से के बाला गातिबे तुम्हार जने के रान्ना कर दिबे परिष्कार करबे भगवान बोले नारद हमी 24 अवतार निये छी उद्धार करार जने के तू एकटा जीव के ऊ माया संसार तक वैकुंठ आस्ते जाइन बोले प्रभु ये सब मिथ्या कथा केनो बोलछे संसार ए तो दुख कष्ट भोग करछे आर केउ आस्ते चाहे ना
বলে কেউ আসতে চায় না, বলে আমার তো মনে হয় না। ভগবান বললেন ঠিক আছে নারদ, এর দায়িত্ব আমি তোমার উপর দিয়ে দিলাম, যাও যত জীব পাও তাতে সবাই বৈকুণ্ঠে নিয়ে আসো। বলে প্রভু আজকে এই যে বৈকুণ্ঠ খালি আছে না, আজকে এই বৈকুণ্ঠ তাকে ভর দেবো। নারদ এসেছে, এসে দেখে একটি কৃষক, হ্যাঁ জেঠ মাসে তিনি জমি তিনি চাষ করছেন, সারা শরীর থেকে ঘাম বেরিয়েছে, ঘাম বেরিয়ে যাচ্ছে। বলে ই তো নিশ্চিত রূপে যাবে। বলে ভাই তুমি বৈকুণ্ঠ খালি পড়ি আছে, ঠাকুর বলছে যত জীব পাও সবাইকে নিয়ে আসো, বৈকুণ্ঠ যাবে তুমি? বলে তোমার কোনো কাজ কম নেই, সবাইয়ের কাজ নেই, আপনার রাস্তা দেখ। বলে বৈকুণ্ঠ যাবে, আমি এখানে জমি নিয়ে এখানে চাষ করবো, ধান হবে, ছেলে মেয়ে খাবে। বলে বৈকুণ্ঠ যাবে, নিজের কোনো কাজ নেই, সবাইয়ের কাজ যা, নিজের রাস্তা দেখ। বলে ভগবান তো ঠিক বলছিল, একটু আগে গিয়েছে একটি মাকে দেখে কুয়ার মধ্যে থেকে জল ভরছে। বলে ইয়ে মায়ের নিশ্চিত যাবে। বলে মায়ে মা তুমি বৈকুণ্ঠে যাবে তুমি? বলে আমি এখানে কুয়ায় জল ভরতে এসছি, এখানে জল ভরে নিয়ে গিয়ে অন্য ডাল সবজি বানিয়ে ছেলে মেয়েদের খাওয়াবো, তুমি বলছো বৈকুণ্ঠে যাবে, আমার কাছে সময় নেই। এখানে যাকে জিজ্ঞাসা করে না কেউ যেতে চায় না। এখানে দেখছে ঘরের বাইরে একটি 100 বছরের একটা বুড়ো বসে আছে। বলি এ তো বুড়ো যাবে, হ্যাঁ এ তো বুড়ো হয়ে গেছে যাবে। বলে তোমার নাম কি? বলে কৈলাস। বলে বৈকুণ্ঠে যাবে? ঠাকুর বলছে যত জীব পাও ধরে নিয়ে আসে, বৈকুণ্ঠে যাবে? বলে হ্যাঁ যাওয়ার তো ইচ্ছা আছে, কিন্তু একটু কাজ বেঁকে থেকে আছে। বলে কি? বলে আমার যে ছোট ছেলেটা না, ওখানে সম্বন্ধ হয়ে গেছে, বিয়ে হওয়ার কথাবার্তা হয়ে গেছে, ছেলেটার বিয়ে হয়ে গেলে আর কোন কাজ থাকবে না, সিধা আমি বৈকুণ্ঠে যাবো। নারদ দেখলে এ পর্যন্ত তো কেউ যেতে চালো না, কমসে কম এক ব্যক্তি তো হ্যাঁ ভরেছে, এখন নারদ তো ওর পিছনে পড়ে গেছে। বলে কবে আসবো? বলে কিছুদিন পরে আসুন। যখন এসে গেছেন বলে বিয়ে হয়ে গেছে ছেলের, বলে আপনার আশীর্বাদ, বৌমা না খুব ভালো বৌমা, সকাল উঠে পায়ে ছুঁয়ে আর খুব অন্ন অন্ন ডাল, গরম অন্ন, আলু সিদ্ধ, সবজি ডাল, খুব ভালো সেবা করে বৌমাটা, খুব ভালো। বলে এবার চলো বৈকুণ্ঠে। বলে দেখো যখন পুত্রকে জন্ম দিয়ে ও পুত নামক নর থেকে উদ্ধার হয়, আর যদি নাতি দেখা হয় না, আমি শুনেছি কি স্বর্গ হয়, মনের মধ্যে কোন ইচ্ছা নেই, এখানে বৌমা গর্ভধারণ করছে, এখানে একটা নাতি জন্ম নিবে, এইটাই দেখে না সিধা যাবো বৈকুণ্ঠে। বলে প্রথমে বলছিল বিয়ে হয়ে যায়, বলছে নাতি মুখ দেখে যাবে। বলে ঠিক আছে তো হ্যাঁ তো ভরেছে। তখন কিছুদিন পরে এসে দেখে শরীর ছেড়ে গেছে, ও মারা গিয়েছে। বলে ছেলেটাকে বলে বাবা কোথায় গেল? বলে স্বর্গবাস হয়ে গেছে। বলে হায় রে, অনেক কষ্টে একটা চেলা পেয়েছিলাম, হ্যাঁ একটা শিষ্য, ওই শিষ্যটাও শরীর ছেড়ে গেল। বলে ইয়ে ঘর ছেড়ে আর কোথায় যায়নি? বলে কেন? কৃষ্ণ গীতাতে বলছে যম যম ব্যাপী শরণ ভাব তেজন্ত অন্ত কলেবরম তম তম এব কৌন্তেয় শতাব্দ ভাবে ভাবিত। মানে অন্তিম সময়ে যেরকম স্মরণ করতে করতে শরীর ত্যাগ দিবে, ঠিক ওই রকম জন্ম নিবে। বলে ইয়ে সংসার প্রতি আসক্তি ছিল, কোথায় যায়নি, ঘরে আছে। এখন ধ্যান করে দেখে ওই বাড়িতে কুকুর হয়ে জন্ম নিয়েছে, বাড়িতে কুকুর হয়ে জন্ম নিয়েছে। বলে কৈলাস এখন তুমি কুকুর হয়ে গেছ, এখন তো চলো। বলে কি বলবো গুরুদেব, এই যে জমি জায়গাগুলো দেখছেন না, আমি যে কত কষ্ট করে কামিয়েছি, ইয়ে কি জানে ও রাত্রে শুয়ে যায়, ধ্যান থাকে না, কে কি জিনিস উঠিয়ে নিয়ে যাবে, আর রাত ভর আমি ভোগ ভোগ করতে করতে আমি পাহারা দিই। বলে হে ভগবান কিরকম আসক্তি। বলে কবে আসবো? বলে ছেলেটা একটু, হ্যাঁ একটু সমঝদার হয়ে যাও, তারপর আসবে। কিছুদিন পরে এসে দেখে কুকুরটা মরে গিয়েছে, হ্যাঁ আর ওই ঘরে একটা বলদ হয়ে জন্ম নিয়েছে। বলে এখনো তো চলো। বলে গুরুদেব এই যে জমি জায়গাগুলো না আমি করেছি কত কষ্ট করে, এ কি জানে ও কিছু চাষ তো করে আর আধা ছেড়ে দিয়ে, একে জোর করে নিয়ে আমাকে চাষ করাতে হয়। বলে কবে যাবে? বলে গুরুদেব কিছুদিন পরে আসুন। যখন এসে দেখে গরুটাও মরে গিয়েছে, বলে গেল কোথায়? দেখে মানে আগেকালের সময়ে ওই মাটি খুঁড়ে কলসির মধ্যে ওই সোনা চাঁদি রেখে দিত, ও রেখেছিল নিজের জমির মধ্যে বাগিচার মধ্যে, কিন্তু বলে নাই ওর উপরে একটা সাপ হয়ে বসে আছে, ওর উপরে সাপ হয়ে বসে আছে। বলে এর পিছনে 3 জন্ম হয়ে গেল, এখনো যেতে চায় না,
যে পর্যন্ত ডান্ডা না পড়ে না সে পর্যন্ত ঠান্ডা হয়নি, বুঝতে পারছেন তো? লাঠি না পড়লে ঠিক হবে না। ওর ছেলেকে ডেকেছে, বলে তোমার বাবা কিছু সোনা চাঁদি একটি কলসির মধ্যে রেখে তোমার বাগিচার মধ্যে খুঁড়ে ওখানে পুঁতে রেখেছে, যাওয়ার সময় বলে যায়নি, ওর উপরে একটা সাপ বসে আছে, একটা লাঠি নিয়ে আসো, দেখো মারবে না, কেবল ওর কমরটা না ভেঙে দিবে, বাস লাঠি নিয়ে এসছে মেরেছে নিজের বাবাকে, এইরকম মেরেছে নিজের বাবাকে, আর কোমর ভেঙে দিয়েছে, কোমর বলে না তোমাদের, কোমর ভেঙে দিয়েছে, আর সাপ কোমর ভাঙলে যেতে পারে না, বলে ফেঁকো, ফেলে দাও, খুঁড়ো, যখন খুঁড়েছে সত্যি সত্যি ওখানে একটা কলসি বেরিয়েছে, আর ওর মধ্যে সোনা চাঁদি ওর মধ্যে আছে, যখন নিয়ে আছে না ওই সাপের আসক্তি ছিল, তখন চোখ ফেড়ে ফেড়ে দেখছে, আমার এত কষ্ট করে কামিয়েছিলাম, ছেলে নিয়ে আছে, হ্যাঁ ছেলে নিয়ে আছে, দেখুন আপনারা মনে করবেন যে আরে এগুলো গাঁজা করে সব গল্পগুলো, হ্যাঁ এসব কে দেখে যে সাপ হয়ে গেল আর কুকুর হয়ে গেল বলদ হয়ে গেল। দেখো আমি আজকে আপনাদের একটা সত্যি ঘটনা দেখাবো, আমি কিছুদিন আগে আমি ভাগবত কথা করতে ঝাড়গ্রাম গিয়েছিলাম, যখন আমি এইসব কথা বললাম একজন লোক এটা নিউজ পেপার নিয়ে এসছে, বলে বাবা আপনি যা বলছেন না সত্যি সত্যি কথা, এটা নিউজ পেপার নিয়ে এসছে, খবর কাগজ নিয়ে এসছে, আমি আপনাদের দেখাবো, হ্যাঁ এখানে দেখুন ওই খবর কাগজ না আমি জেরক্স করে আমি ওর মধ্যে ফটো উঠে নিয়ে এসছি, ওই খবর কাগজটা আপনার কথার পরে আপনারা এসে দেখতে পারবেন, এটা আপনি এসে দেখতে পারবেন, আপনারা আপনারা এসে দেখতে পারবেন, আমি যখন এই কথাটি বলেছি একটা লোক খবর কাগজ নিয়ে এসছে, বলে সাধু বাবা আপনি ঠিক বলেছেন, বলে দেখুন, বলে কি দেখুন, বলে একটা বাড়ি তৈরি হওয়ার জন্য ভিত খনন করছিল, ফাওড়া দিয়ে ভিত যখন খুঁজছে হঠাৎ একটা শব্দ হয়ে গেছে, বলে কোথা থেকে শব্দটা এলো, তখন খুঁড়ে খুঁড়ে দেখে ওখানে দুইটি পিতলের কলসি, ওই পিতলের কলসির মধ্যে সোনা চাঁদির মোহর, যে রাজা এর মধ্যে রাজার নাম লেখা আছে, ওর মধ্যে কোন রাজার নাম দেওয়া আছে এখানে লেখা আছে ডিটেলস রূপে কোন গ্রামে লেখা আছে, আর ওই দুইটি কলসির মধ্যে দুটি জহরিলা সর্প, বাচ্চার কে কথা বলে দেখো, এই জন্য দুইটি বিষধর সর্প ওই দুইটি কলসির মধ্যে জড়িয়ে তার মধ্যে বসে আছে, কিছুতেই কলসিকে ছাড়তে চায় না, এখানে কি হয়েছে পুলিশের কাছে খবর হয়ে গেছে একটা ভিত্তি খনন করতে করে দুটি কলসি বেরিয়েছে, যে কলসির মধ্যে সোনা চাঁদির সেখানে সব মোহর আছে, সঙ্গে সঙ্গে পুলিশ এসে গেছে, সত্যি সত্যি দেখে দুইটি বিষধর সর্পকে জড়িয়ে বসে আছে রক্ষা করছে, কিছুতেই কলসিকে ছাড়তে যায় না, এখানে যে কোনোভাবে যারা সাপুড়া আছে না যারা সাপ ধরে ওদের ডেকে নিয়ে এসছে, ডেকে নিয়ে এসে দুইটি সাপকে ধরেছে, ধরে একটি বস্তার মধ্যে ভর্তি করেছে, ভর্তি করে ওকে প্রায় 3 মাইল দূরে ওকে ছেড়ে দিয়েছে, দুইটি সাপটাকে যখন ছেড়ে দিয়ে এসে দুইটি কলসি নিয়ে গেছে, ঠিক আধা ঘন্টা পরে দেখা যাচ্ছে ওই 3 মাইল দূরে ছেড়ে দিয়েছে, আধা ঘন্টা পরে দেখা যেতে ওই দুইটি সাপ ওইখানে ঘোরাঘুরি করছে, কিছুতেই ওকে ছাড়তে চাইছে না কিছুতেই, কারণ কি, কারণ হলো যদি আপনারা ধ্যান দিয়ে শুনো, যদি এই জন্মে যদি টাকা পয়সা ছেলে মেয়েদের জন্যে বেশি রেখে দিয়ে যায় না, আর যদি পুঁতে দিয়ে যান ওখানে সাপ ওই জন্ম নিতে হবে, কিন্তু সাপ ওই জন্ম নিতে হবে, যদি কাকে বলা হয় একটু ভজন করা একটু হরিনাম, বলে সময় নেই হরিনামের জন্য সময় নেই, বলে ছেলে মেয়েদের জন্যে একটু পয়সা কামিয়ে যাবো না তাদের জন্য রেখে যাবো, দেখুন আমাদের বড় গুরুদেব বলতেন খবরদার ছেলে মেয়েদের জন্য বেশি পয়সা রেখে যাবে না, বলে কেন, বলে ছেলে যদি ভালো হয় ফোন হারায় ভালো হয় ও পয়সা কামিয়ে দিবে, কিন্তু যে পিতা মাতা যত টাকা পয়সা ছেলে মেয়েদের জন্য রেখেছে ওরা অত মদ খেয়ে জুয়া খেলে রান্ডিবাজি করে যত সিগারেটে ফুঁকে ওরাই বেশি বরবাদ হবে, কেন ওরা তো বুঝতে পারে না পিতা কত কষ্ট করে পয়সা কামি, ও তো বুঝতে পারে না এই জিনিসটা, ও তো কামায়নি, ওই ছেলে দেখবেন যত বরবাদ ওই ছেলে হয়, এই জন্যে এই জন্মে ওই রকম ধন কামান যে ধনটা এই জীবনেও থাকবে যে ধনটা আগের জন্ম থাকবে, যেটা কি, এই জন্য মীরা বলছেন পায়ো জি মেনে
राम रतन धन पायो वस्तु अमोलक दी मेर सदा गुरु कृपा करे अपनायो पायो जी में कृष्ण रतन चैतन्य महाप्रभु नाम सुने कारा कारा चैतन्य महाप्रभु नाम सुना जन देखते चाहे ना पर हमारे का से लिए पढ़ी बैन बांग्ला से लिखा से कुथाई पेरी चिलो की हुई चिलो एर मुझे डिटेल से कथार पर जो दिखे वो बोले बैन यार सब गाजा घुरी गल्प हुई बोले एकदम ना ही कृष्ण गीता है मिथ्या कथा बोले बैन जम जम व्यापी शरण भाव जड़ भरत कथा सुनब काल के तिनी आगे जड़ भरत छिले किंतु सब छेड़े जे जार नाम भारत वर्ष हो चे सब छेड़े दिए भजन करते जाए किंतु भजन करते करते ती हरि निर शिशु प्रति आसक्ति आए और मरण समय हरि निर चिंता करते करते द्वितीय जन्म में हरिणी वही जन्म लिए चे ऐ जने यदि आसक्ति भाला वासा करता है ना चार तार संगे भाला वासा करवे ना करवे गोविंद दर्शन का किस करवे राधा रानी संगे गुरु वैष्णव दर्शन के भाला वासा करवे हैं ठाकुर संगे भाला वासा करवे चार तार संग भाला वासा करते नहीं ऐ जने चैतन्य महाप्रभु नाम अपना सुने छे कारा कारा सुने छे अपना सवाई जाने एक दिन चैतन्य महाप्रभु जगन्नाथ ने लीला कर छे एक दिन की हो छे भक्तरा महाप्रभु के निमंत्रण दिए छे वो प्रभु आज के हमारे बाड़ी ते अपना निमंत्रण भोजन करेबे महाप्रभु ती एक ती सुंदर शिक्षा देवार जने बोले देखो हम सवारी बाड़ी ते भोजन करिना बोले प्रभु कार बाड़ी ते भोजन करे बोले जदि के लखपति है लाख पति जदि केहू है और अरे आम भोजन करो आज तक कत दिन वर्ष आगे 5.5 वर्ष आगे लाख पति माने जार बाड़ी ते 1 लाख स्वर्ण मोहर आगे 5.5 वर्ष आगे ना स्वर्ण मोहर जिसको घरे 1 लाख स्वर्ण मोहर और घरे भोजन करो बोले प्रभु हमारे बाड़ी ते 100 टका पर्यंत हो ना 10 टका पावा कठिन है 100 टका पावा कठिन 100 स्वर्ण मोहर तो हमारे बाड़ी ते की अपनी भोजन करवे ना तन महाप्रभु तिनी की बोल चेन तिनी भक्त तेरे वसीय तिनी बुझा चेन बोले जाना वास्तव के प्रकृत के लक्ष्य पति बोले के बोले प्रत्येक जिनी जिनी 1 लाख दिन भगवान रे नाम जप करे 1 लाख जिनी प्रत्येक दिन ठाकुर नाम जप करे तिनी बोले लक्ष्य पति ऐ जने मीरा आर एक भजन आचे बोले ले लो रे कोई राम का प्यारा आवाज लगाओ गली गली कृष्ण नाम के हीरे मोती मैं बिखराऊं गली गली ले लो रे कोई राम का प्यारा आवाज लगाओ गली गली राम के ले लो रे कोई राम का प्यारा आवाज लगाओ गली गली
আমি গলি গলিতে আওয়াজ লাগাচ্ছি, বলে কি, বলে ভগবানের নামটা কি, বলে হীরামতি, ভগবানের নামটা কি, হীরামতি। হ্যাঁ, অতএব যারা যারা এই নাম রূপী ধনকে লুটেছে না, তারা জগতে সব বড় বড় ধনী হয়ে গেছে। বলে কারা, বলে তুলসী মীরা আর নরসিকা। রূপ গোস্বামী নাম দেখুন, সনাতন গোস্বামী, জীব গোস্বামী, হ্যাঁ, এদের হনুমান দেখুন, এরা ভগবানের নাম করে সব বড় বড় ধনী হয়ে গেছে। জগতে তাদের নাম আর মিটছে না, কিন্তু এখানকার যে ছেলে মেয়েরা না, ওরা কি চিন্তা করে, এদের একটা বড় ইচ্ছা, কি ইচ্ছা, আমরা বলিউডের না হিরো হিরোইন হব। এখানকার যে ছেলে মেয়েদের ইচ্ছা, আমরা বলিউডতে হিরো হিরোইন হতে চাই। আপনারা শ্রীদেবীর নাম শুনেছেন? কারা শ্রীদেবীর নাম শুনেছেন? ওই বাথরুমেই পড়ে মরে গেছে, হ্যাঁ, বাথরুমে পড়ে মরে গেছে। এদের নাম তো অমিতাভ বচ্চনের নাম শুনেছেন, শাহরুখ খান, হ্যাঁ, হেমা মালিনীর নাম, এদের নাম কতদিন থাকবে? এখন যারা 10-20 বছর আগে যারা হিরো হিরোইন ছিল, এখানে ওদের কেউ নাম নিয়ে, এখানে কেউ ওদের পুজো করে কেউ নাম নিয়ে? কেউ দেখুন শ্রী চৈতন্য মহাপ্রভু, দেখুন হনুমান, হনুমানের নাম শুনে না আমরা? কারা কারা হনুমানের নাম শুনেছেন? সবাই শুনেছেন, জানেন কত বর্ষ আগে এসেছিল, কত লাখ বর্ষ আগে তিনি এসছে। কলিযুগে তো পরমায়ু 4,32,000, তো আপার 2 গুণা, 3 গুণা, ওই সময় তিনি 3 কত লাখ বর্ষ আগে তিনি এসেছেন। কিন্তু তিনি কি তিনি কি করতেন? রঘুপতি রাঘব রাজা রাম পতি সীতারা, তিনি এই তো করতেন না হনুমান? দেখুন সারা দুনিয়া তার পুজো হচ্ছে। এখানে বলছেন যদি হিরো হিরোইন হতে হয় না, ভগবানের ভক্ত হয়ে হিরো হিরোইন হয়ে যায়। ভগবানের ভক্ত যদি হয়ে হিরো হিরোইন হয়ে যায় না, যেপর যদি দুনিয়া থাকবে। এখন আমরা ভাগবতে ধ্রুব মহারাজ, প্রহ্লাদ মহারাজ, অম্বরীশ মহারাজ, ভরত মহারাজ, এরা কবে এসেছে? সত্যযুগে, সত্যযুগে এরা এসেছে। কিন্তু এখন দেখুন তাদের নাম মিটছে না, সারা দুনিয়া তাদেরকে পুজো করছে। এই জন্য যদি হিরো হিরোইন হতে হয় না, এই জগতের হিরো হিরোইন হতে হবে না, গোবিন্দের ভক্ত হয়ে একবার হিরোইন হয়ে যান, গোবিন্দের ভক্ত হয়ে একবার হিরো হিরোইন হয়ে যান, দেখবেন এই দুনিয়াতে তোমাদের নাম চিরকালের জন্য আপনার জগতে পুজো পাবে। ঠিক আছে, এই জন্যে মহাপ্রভু তিনি বললেন প্রকৃত লক্ষ্যপতিকে, বলে যারা প্রত্যেক দিন 1,00,000 গোবিন্দের যারা নাম জপ করে, ওরাই প্রকৃত। হ্যাঁ, দেখুন আপনারা অমিতাভ বচ্চনের নাম শুনেছেন? কারা অমিতাভ বচ্চনের নাম শুনেছেন? সবাই শুনেছে। কিছুদিন আগে টিভিতে আসতো করোড়পতি, কোন করোড়পতি বনেগা, আসতো না করোড়পতি, কে করোড়পতি হবে, করোড়পতি কোন বনেগা? হ্যাঁ, অমিতাভ বচ্চন টিভির মধ্যে আসতো, করোড়পতি কোন বনেগা? কিন্তু চৈতন্য মহাপ্রভু বলছেন লক্ষ্যপতি কে হতে চায়, লক্ষ্যপতি কে হতে চায়? আমার দিকে তাকান, কি করে লক্ষ্যপতি হবে? দেখুন এই মালা দেখুন, যেরকম মালা, এর মধ্যে 108 মোতি আছে, হ্যাঁ, 108 মালা আছে। যখন আমরা এই ভগবানের নাম করে, দেখুন এই জন্য আমরা বলছি বাড়িতে গিয়ে আপনারা হরিনাম করো, এই জন্যে যখন এই মালা জপ করি না, 108 মোতি আছে, যেরকম হরে কৃষ্ণ, আমার সঙ্গে সঙ্গে বলুন, বলে হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। বলে না একটা মূর্তিকে আমার সারাই, একটা মালা আমরা সারাই। দেখুন এর মধ্যে হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম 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 হরে হরে। যখন একবার বললাম 16 নাম হইল, 32 চক্র 16 নাম, যখন দ্বিতীয়টি করলাম, তৃতীয়টি করলাম, করতে করতে যখন এখানে শেষ হয়ে যায়, ওখানে পার না করে আবার ঘুরে দিই। যদি এরকম 16 মালা করতে পারে, হিসাব তো হচ্ছে 25,000, আর যদি 64 মালা করে নেই না, হয়ে যায় 1,00,000। 64 মালা করলে পরে 1,00,000। এখানে চৈতন্য মহাপ্রভু বলছেন তুমি 1,00,000 নাম করলে না, বলে কি করলাম, বলে আজকে তোমার নামে ব্যাংকের মধ্যে 1,00,000 টাকা ফিক্সড ডিপোজিট হয়ে গেল। কত টাকা ডিপোজিট হলো? 1,00,000 টাকা তোমার ব্যাংকের মধ্যে ফিক্সড ডিপোজিট হলো। বলে ভাই সুদ কত পাবো, ইন্টারেস্ট কত পাবো? যদি 1,00,000 টাকা জমা করি,
मीरा बोलचे दीन दीन बड़ा सबायो पायो जी मैंने मीरा बोलचे यदि आज की 1 लाख नाम कर चेना कल के 1.25 लाख माने 1,25,000 आर 4 दिन तो 2 लाख टका हो जाना किंतु यही जगह तेरे पैसा यदि बैंक रखे 7-8 वर्ष पर उठाई किए 2 गुना हावे आर ये पैसा एक घने थेके जावे संगे जावे ना किंतु ये यही रकम एक धन यही जीवन हो यही धन धनी हवे आगे जन्मे ये ब्याज समेत माने सुधर संगे उठे पावे पूरा की पूरा तुम्हारे संगे जावे एटा क्यों नीपे दिते बारे बना यदि पति इनकम करे पत्नी नीते बारे बना आप पत्नी यदि कमाई तले पति नीते बारे बना छेले में यदि इनकम करे पिता माता दीते बारे बना और पिता माता यदि इनकम करे ना एटा छेले में नीते बारे बना जे इनकम करवे एई जीवने तुम्ही एर मालिक हवे अगर जन्मे पूरा के पूरा मालिक तुम्ही हवे बुझना चंद एई जने चैतन्य महाप्रभु बोलले प्रकृत लक्ष्यपति होले ने तीनी जिन 1 लाख हरि नाम करे हां देखो एक मटा विचार आछे विचार बोलो बाड़ते निय भजन कर लेने भला आछे किंतु नियम होलो जखन कोनो सद्गुरु चरण आश्रय करे जखन हरि नाम करबो एर विशेष फल तखन ए जे हरि नाम तुमाके सीधा गोलोक वृंदावन पाठी दे उदाहरण दिछे जे रे बेटा गोली आछे एकटा गोली अपने अपने हाथे लिए एरकम छुड़े फेरु छुड़े मारु हाँ एक तो लागबे किंतु वही गोलीटा जखन बंदूक रे मध्य दिए मारबे ना तखन एई बार तो कोई बार हो जाए अर्थ होलो हरिनाम जखन आपनी एमनी करबे कि तो फल पावे किंतु यदि सद्गुरु यदि आश्रय करे हरिनाम करचे पूरा ये हरिनाम कुथा नहीं जावे तुम्हारे गोलक वृंदावन गोविंद चरण तुम्हारे नहीं जावे ऐसे नियम होला हरिनाम सद्गुरु चरण आश्रय कर नीता है এইজন্য যারা হরিনাম করতে চান আমাদের মহারাজ এখানে আছেন আমাদের গৌড়ীয় বেদান্ত সমিতির শ্রীল ভক্তি বেদান্ত শ্রীল আচার্য গোস্বামী মহারাজ তিনি হলেন আমাদের ভক্তি প্রজ্ঞান শ্রীল কেশব গোস্বামী মহারাজের তিনি আশ্রিত এবং তিনি হলেন আমাদের শুদ্ধ বৈষ্ণব পরম্পরাতে হরিনাম নিত্য হয় ঠিক আছে কিন্তু শাস্ত্র বলছে কোথা থেকে নেব বলে কোন শুদ্ধ বৈষ্ণব সম্প্রদায় থেকে কোন শুদ্ধ বৈষ্ণব সম্প্রদায় হরিনাম নিলে পরে তখন ওই হরিনাম আমাদেরকে গোবিন্দের কাছে নিয়ে যাবে যেন যাদের ইচ্ছা হবে আমরা হরিনাম করব জীবনে ভজন করব হরিনাম করব আপনারা এসে মহারাজের চরণ আশ্রয় গ্রহণ করে হরিনাম নিয়ে বাড়িতে আপনারা হরিনাম করবেন ঠিক আছে একবার হাত তুলে বলুন বলে হরে কৃষ্ণ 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 হরে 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 রাম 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 হরে হরে আর জোর করে বলো হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 श्री सचिनंदन गौर हरि की जय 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 श्री राधे हरे कृष्ण हरि बोल हरे कृष्ण हाँ देखो आज के पथर तृतीय दिन होलो काल के ना हमारे गोपाल रे जन्म हो काल के कृष्ण दिनी जन्म ग्रहण कर गए हैं कृष्ण तो नहीं बोले नंद के आनंद भयो जय जगन्नाथ जाने तो बंगले की क्या है नंद के आनंद भयो जय कन्हैया लाल की माने की जब नंद बाबा जब गोपाल जन्म लियो ना तब हम ब्रजते खूब गोकुल में मजा आनंद हो चुके जिन्हें खूब आनंद हो चुके ऐसे काल के गोपाल तेरी जन्म नहीं गए हर जगह माँ जसोमती तेरी गर्भवती धारण करे गर्भ धारण करे এখনো ব্রজে যত মায়েরা বাবারা ছিল না
এতো খুশি হয়ে গেছে গোপাল জন্ম নেবে ওরা ছয় মাসের আগে সুন্দর সুন্দর শাড়ি কোন বলে হলদু রঙের কোন রঙের হলদু রঙের শাড়ি তারা বানিয়ে রাখে বলে গোপাল জন্ম নিলে আমরা হলদু রঙের শাড়ি পড়ে না মায়েরা বললো আমরা গোপালকে আমরা বধাই দিতে যাবো মানে স্বাগত করতে যাবো এই জন্য কালকে সমস্ত মায়েরা কোন রঙের শাড়ি পড়ে আসবা অন্য কোন রঙ নয় যদি যদি না থাকে না অন্যের কাছে উদ্ধার নেবে কিন্তু কিন্তু অন্য রঙের শাড়ি চলবে না হলুদ রঙের কোনো চিন্তা নেই যদি হলুদ রঙের থাকে তো খুব ভালো কথা যদি না থাকে যে কোন রঙের আছে পড়ে আসবেন তুই চেষ্টা করবেন যাতে হলুদ রঙের শাড়ি থাকে আর আমাদের মায়েরা তো শাড়ি পড়িবে আর আমাদের দাদারা কি পড়ে আসবে যদি যদি আপনাদের কাছে যদি আপনাদের কাছে কোনো ধুতি কুর্তা থাকে তো ভালো কথা আর যদি ধুতি না থাকে চেষ্টা করবেন যদি সাদা রঙের কুর্তা পায়জামা থাকে হ্যাঁ যদি সাদা রঙের থাকে ওই সাদা রঙের পড়ার জন্য চেষ্টা করবেন এই জন্য কালকে আমরা খুব সুন্দরভাবে কালকে আমরা খুব সুন্দরভাবে কৃষ্ণের এখানে জন্ম মহোৎসব করবো আর যখন ব্রজবাসী বাতাস নিয়ে এসছে তখন ওইগুলো আমরা কি করি আমরা ছড়াই হ্যাঁ হরি লুট হয় তখন হরি লুট হয় এই জন্য এই কথা তো সব আপনাদের সহযোগিতা হচ্ছে আপনারই করা আছে এই জন্য কিছু কিছু সঙ্গে নিয়ে আসবা ঠিক আছে খালি হাতে আসবে না কিছু কিছু সঙ্গে নিয়ে আসবে ওইগুলো হরি লুট হয় এই জন্য ঠিক হরে কৃষ্ণ হ্যাঁ দেখো এখানে একদিন পরীক্ষিত একদিন শ্রী সুখদেব গোস্বামী একদিন শ্রী শ্রী পরীক্ষিত মহারাজ তিনি এক সময় তিনি ভ্রমণ করতে গিয়েছেন এত জোর সে ওনাকে তৃষ্ণা লেগেছে জীবনে কখনো এত জোর তৃষ্ণা লাগে না এখানে জল হ্যাঁ ঘুরতে ঘুরতে তিনি একটি আশ্চর্য ঘটনা দেখেন বলে কি দেখেন মাইকওয়ালা দাদা আছে এখানে কি নেই তিনি একটি আশ্চর্য ঘটনা তিনি দেখলেন একটি গরু দাঁড়িয়ে দাঁড়িয়ে তিনি অঝোর নয়নেতে তিনি ক্রন্দন করছেন আর দেখলেন একটি বালক ওর তিনটি পা নেই ও একটি পায়ে দাঁড়িয়ে আছে আর একটা শূদ্র রাজা ওই একটি পায়েকে ভাঙার জন্য তিনি প্রহার করছেন আর উনি বিষ্ঠা মূত্র আদি তিনি বিসর্জন করছেন এইটা দেখে তো পরীক্ষিত মহারাজের খুব ক্রোধ এসেছে তিনি সঙ্গে সঙ্গে তিনি খড়গ বের করছেন আর তার উপরে মারার জন্য তিনি হ্যাঁ তিনি কুদে পড়েছে এখন তিনি হলেন সাক্ষাৎ কলি তিনি জানেন ইনি হলেন অর্জুনের বংশধর যদি কেউ অর্জুনের বংশধর যত আপনি পাপ করুন না কেন অপরাধ করুন না কেন যদি একবার তাদের চরণে পড়ে যান না তিনি সমস্ত পাপকে তিনি মুক্ত করে দিই তিনি বুঝতে পারছেন তিনি অর্জুনের বংশধর শরণাগত ব্যক্তিকে তিনি মারবে না সিধা পায়ের মধ্যে পড়ে গেছে বলে তুমি কে বলে আমি হলাম কলি বলে ইয়ে বলত টিকে বলে ধর্ম বলে ইয়ে রে তিনটে পাপ উঠাই গেল বলে সত্য তৃতীয় দ্বাপর কলি চারি যুগ ধর্মের হল চারিটি চরণ সত্য তৃতীয় দ্বাপর যুগ বিতে গিয়েছে যে ধর্ম তিনটি চরণ শেষ হয়ে গেছে এখানে ধর্ম কেবল একটা চরণের মধ্যে দাঁড়িয়ে আছে আর তুমি কি করছো বলে আমি হলাম কলি কলি মানে ঝগড়া লড়াই আমি চাইছি কলিযুগে যাতে কোনো ধর্ম কর্ম না থাকে সমস্ত পাপ পাপময় হয়ে যায় পরীক্ষিত মহারাজ বললেন দেখো যতদিন পর্যন্ত আমি আছি ততদিন পর্যন্ত তোমার তুমি এখানে না গলাতে পারবে না তুমি আমার দেশ থেকে পালিয়ে যাও নতুবা তোমাকে প্রাণে আমি মেরে ফেলবো বলে যাবো কোথায় এ সম্পূর্ণ পৃথিবী উপরে এখানে আপনার রাজত্ব আমি যেখানে যাই আপনাকে দেখে ধনুষ দাঁড়িয়ে দাঁড়িয়ে আছে আপনি যখন সবাইকে স্থান দিয়েছেন আপনি কৃপা করে আমাকে স্থান দিতে হবে এখানে পরীক্ষিত মহারাজ চিন্তা করছে এই কলিযুগের মধ্যে দোষ কি আছে আর গুণ কি আছে দেখলেন কলিযুগে তো দোষই দোষ আছে কিন্তু কলের দোষ নিধে রাজন অস্তি এক মহান গুণ কিন্তু একটি মহান গুণ আছে যেটা কি বলে কীর্তনা দেব কৃষ্ণস্য মুক্তবত পরম ব্রজ যদি একটু গোবিন্দের নাম কেউ একটু গ্রহণ করতে পারে তিনি সংসার থেকে তিনি উদ্ধার হয়ে যাবেন আর তিনি আর কি দেখলেন এই যে কলিযুগটি সাধারণ কলিযুগ নয় এটা হলো ধন্য কলিযুগ
এটা হলো ধন্য কলিযুগ। ধন্য কলিযুগ মানে কি? হর দ্বাপর যুগে কৃষ্ণ আসেন না, হর ত্রেতয়া যুগে রাম আসেন না, হর কলিতে শ্রী চৈতন্য মহাপ্রভু আসেন না, তিনি ব্রহ্মার একদিনে একবার এই জগতে আসে। ব্রহ্মার একদিনে মানে 1000 চতুর্যুগ যখন চলে যাবে, 1000 চতুর্যুগ যাওয়ার পর এই কলিযুগে তখন তিনি আসেন। অতএব কলিযুগে কেউ জন্ম নিতে যায় না। কেন? যুগটা হলো কলিযুগ, লড়াই ঝগড়া অশান্তি সব জাগে, ঘরে ঘরে দেশ দেশ দেখছেন তো, দেশ দেশের মধ্যে ঘরে ঘরে ভাই ভাই, বৌমা বৌমা, শাশুড়ি বউ, দেখুন সব জায়গায় ঝগড়া ঝগড়া। কিন্তু এই কলিযুগে কেউ জন্ম নিতে চায় না। কিন্তু এই যে কলিযুগটি, এই কলিযুগকে বলা হয়েছে ধন্য কলিযুগ। এই জন্য এই কলিযুগে সমস্ত দেবতারা সত্য ত্রেতয়া দ্বাপর যুগ, সত্যযুগকে কৃতযুগ বলা হয়, মানে ধর্মচারী চরণে ছিল, সেখানে কেউ পাপ করত না, তারাও কলিযুগে জন্ম নিতে চায়। ত্রেতয়া যুগে রাম রাজ্য বলা হয়, তারাও জন্ম নিতে যায়। কৃষ্ণ তিনি পূর্ণ ব্রহ্ম তিনি। দ্বাপর যুগ লোকরাও এই কলিযুগে জন্ম নিতে চায় বলে কেন? বলে এই কলিযুগ হলো ধন্য কলিযুগ। আমাদের অনাদি প্রভু দুই লাইন গাইবে, কে যাবি কে যাবি রে ভাই, তোরা কে যাবি কে, তোরা কে যাবি কে, যাবি রে ভাই, ভাই
যে শ্রী পরীক্ষিত মহারাজ তিনি নিজের দিব্য দৃষ্টিতে তিনি দেখতে পেলেন এই কলিযুগ হল ধন্য কলিযুগ, যে কলিযুগে শ্রী চৈতন্য মহাপ্রভু জন্ম নিয়ে তিনি কোন পাপী তাপী তিনি বিচার করবে না। জগাই মাধাই পর্যন্ত যারা মাথায় কলসি মেরে ভেঙে দিয়েছে, মাথা ফাটিয়ে দিয়েছে, নিত্যানন্দ প্রভু তিনি কি বলছেন, মেরেছি কলসির কানা তাই বলে কি প্রেম দিব না, একবার কেবল আমার প্রভুর নাম বলে শ্রী সচ্চিদানন্দ গৌর হরি, একবার কেবল আমার প্রভুর নাম তুমি নিয়ে নাও, বাস তোমার সমস্ত পাপ থেকে আমি মুক্ত করে দেব। হরে কৃষ্ণ। হ্যাঁ দেখুন, এখন পরীক্ষিত মহারাজ কলিকে স্থান দিলেন, কিন্তু তিনি কোথায় স্থান দিলেন, তিনি চার জায়গায় কলিযুগকে স্থান দিলেন। অর্থ হল যদি কলিযুগের চারিটি নিয়ম কেউ পালন করবে আর একটু গোবিন্দের নাম নিয়ে, বাস এতেই আমাদের উদ্ধার হয়ে যাবে। ঠিক আছে, উদাহরণ দিচ্ছে, যেরকম আপনি আপনার কোনো রোগগ্রস্ত, আপনি সত্যি সত্যি কোনো একটি ভালো ডাক্তারের কাছে গিয়েছেন, ডাক্তার কি বলবে, দাদা একটু মানে ডাক্তার কি বলবে, বলে তোমাকে তো আমি খুব ভালো ঔষধ দিচ্ছি, কিন্তু যদি পথ্যের সঙ্গে ঔষধটুকু খাও তাড়াতাড়ি তোমার রোগ ভালো হয়ে যাবে, আর যদি বিনা পথ্য ছড়া খাও সারা জীবন তো ঔষধ খাবে কিন্তু তোমার রোগ আর কিছুতেই ভালো হবে না। বুঝতে পারছেন তো, কলিযুগে ঔষধটা কি বলে গোবিন্দের নাম, ভগবানের নাম হলো কলিযুগে এইটাই ঔষধ, আর পথ্য হলো চারিটি। এবার ধ্যান দিয়েছি কি চারিটি নিয়ম পালন করলে পরে একটু যদি গোবিন্দের নাম গ্রহণ করি আমরা ভবসাগর থেকে পার হয়ে যাবো। এবার ধ্যান দিয়েছি এটা কাজের জিনিস, প্রথম নম্বর হলো দূত, দূতম অর্থ হলো জুয়া খেলতে নেই। এই জন্য যুধিষ্ঠির মহারাজ শিক্ষা দিলেন, দেখো আমি সাক্ষাৎ ধর্ম স্বরূপ আমি, কিন্তু এই জুয়া খেলে আমার কত সর্বনাশ হয়েছে, রাজ্য গেল, ভাইদের হারালাম, শেষে নিজের পত্নী দ্রৌপদীকে হারিয়েছি, তার বস্ত্র হরণ দেখতে হলো, 12 বর্ষ পর্যন্ত বনবাস আর 1 বর্ষ অজ্ঞাতবাস। অতএব যদি কেউ কলিযুগে যদি কেউ জুয়া খেলে না, দেখবেন যদি কেউ জুয়া খেলতে বসে উঠতে পারবে না, ছাড়তেও পারবে না, যে পর্যন্ত ঘর ঘর বিক্রি না হয়ে গেছে না, বলে আজ যদি একটা দাও খেলি এইবার বোধহয় জিতে যাবে। এই জন্য খবরদার কখনো জুয়ার মধ্যে হাত দিবে না। এই জন্য ধর্মের প্রথম চরণ হলো সত্য, যারা জুয়া খেলে দেখবেন ওরা কখনো সত্যি কথা বলতে পারে না, কেবল মিথ্যা মিথ্যা কথা বলে, ধর্মের প্রথম চরণ শেষ। দ্বিতীয় চরণ হলো পানম, পানম অর্থ হলো কোন নিশা দ্রব্য গ্রহণ করতে নেই, যারা পান খেতে নেই, বিড়ি সিগারেট আফিম গাঞ্জা ভাঙ গুটকা হ্যাঁ শরাব মদ্যপান এসব জিনিস করতে নেই। বুঝতে পারছেন তো, এই জন্য ধূম্রপান তো খুব খারাপ জিনিস, ধূম্রপান অত্যন্ত খারাপ। আপনি দেখবেন আমরা তো সবাই ভারতবাসী, মাথার মুখের মধ্যে কখনো আগুনটা দিয়ে বলুন তো, মুখাগ্নি কখনো দিয়ে বলো, মুখাগ্নি কখনো দিয়ে মরলে করে দিয়ে। এই জন্য তারা জীবিত অবস্থা মানে বিড়ি খাওয়া মানে সিগারেট খাওয়া মানে জীবন্ত অবস্থায় তারা মুখাগ্নি দিলে, এই জন্য চেষ্টা করবে এই খারাপ জিনিসগুলো ছেড়ে দেওয়ার। ঠিক আছে, আর মদ তো একদম খাবে না, মদিরা তো পান একদম নিষিদ্ধ। দেখুন আমাদের ওইদিকে বলে যদি কেউ মদ খায় না ওরা তিনটি লাভ, কয়টি লাভ বলো, তিনটি লাভ, বলে প্রথম লাভ কি বলে ও বুড়ো হবে না, বলে দ্বিতীয় লাভ কি বলে ঘরে চুরি হবে না, বলে তৃতীয় লাভ কি বলে কুকুর ওর বন্ধ হয়ে যাবে, বলে মানে কি প্রথম লাভ হলে বুড়ো হবে না, বলে বুড়ো কখনো হবে, বেঁচে থাকলে তো বুড়ো হবে, ও তো মদ খেয়ে কি আধা বয়সে মরে যাবে। আমি রাশিয়া প্রচার করতে যাই, আমি রাশিয়া প্রচার করতে যাবো কিছুদিন পরে আমি যাব, ওখানে গিয়ে দেখি শুধু মেয়ে মেয়ে ছেলে বহুত কম, বুড়ো তো দেখতে পেলাম না। আমি বললাম ভাই এখানে তো মেয়ে কেন আর বুড়ো গুলো গেল কোথায়, বলে এরা ওই ছোট বয়স থেকে মদ খেতে আরম্ভ করে, ওই মদ খেতে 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 তারা নম্পুসকত্ব হয়ে যায়, এই যে নম্পুসকত্ব হলে বেশি মেয়ে জন্ম হয়, আর ওই মদ খেয়ে খেয়ে বাস অল্প বয়সে শেষ হয়ে যায়। আমি কিছুদিন আগে দিল্লিতে কথা করেছিলাম,
দেখলাম এটা 30 বছরের মেয়ে একটা হরিনাম নিতে এসছে, কিন্তু আমি দেখে বুঝতে পারলাম মাটি হলো বিধবা। আমি বললাম বাড়ি থেকে, বলে দুইটি ছেলে আছে। বলে তুমি বিধবা কেন, এত কম বয়সে তুমি পতি কোথায়? বলে তিনি মারা গিয়েছে। বলে কেন, কি করে মারা গেল? বলে খুব মদ খেত, ওই মদ খেয়ে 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 তার কিডনি শেষ, হাড় শেষ, আর শেষে আর কিছু করার ছিল না, শেষে মারা গিয়েছে। এই জন্য চেষ্টা করবে যাতে এই জিনিসটাকে দূর থাকতে পারে, ঠিক আছে? এই জন্য খাবেন না, তাকে খাওয়াতেও দিবে না। দ্বিতীয় লাভ কি বলে, চুরি হবে না। বলে চুরি কখন হবে, বাড়িতে কিছু থাকলে তো চুরি হবে? ও তো সব বিক্রি টিক্রি করে, যদি কিছু থাকে, যখন মদ খাওয়ার সময় হয় না, তখন না নিশার মধ্যে কিছু দেখতে পায় না, কখনো কখনো রক্ত বিক্রি করে মদ খায়, আশ্চর্য জিনিস। হ্যাঁ, এই জন্য এগুলো খেলে পরে ঘর থেকে লক্ষ্মীও চলে যায়, সব বিক্রি টিক্রি শেষ। আর তৃতীয় লাভ কি বলে, কুকুর ওর বন্ধ হয়ে যাবে, মানে কি কখনো রাস্তায় ধরে হ্যাঁ খেয়ে দিয়ে পড়ে থাকবে, আর কুকুর এসে মুখে ধুয়ে চলে যাবে। আমি কালকে ভিডিও দেখাল আপনাকে, আপনারা যদি দেখে থাকবেন ভিডিও, একজন ব্যক্তি সেটা বম্বে মদ খেয়ে রাস্তায় পড়ে আছে, আর কুকুর এসে ওর মুখ চাটছে, জানিনি, বুঝলাতে তো। এই জন্য চেষ্টা করবে এই জিনিস থেকে দূর থাকার জন্য, খাবে না, অন্যদেরকেও খেতে দিবে না, ঠিক আছে? এই জন্য কোন প্রকার নিশা, একটি নিশা দ্রব্য হোক, ভগবানের ভক্তি, ভগবানের ভক্তি একটা যদি নিশা দ্রব্য হয়, জীবন ধন্য হয়ে যাবে, জীবন আমাদের ধন্য হয়ে যাবে, ঠিক আছে? আর একটি হলো চাই, চায়ও খেতে নেই। বলবে চায়ের মধ্যে দোষ কি? বলে চায়ের মধ্যে, পাতার মধ্যে কোনো দোষ নেই, পাতার মধ্যে দোষ নেই, কিন্তু চায়ের মধ্যে না একটি নিকোটিন আর কফি, নিকোটিন কফি নিয়ে চায়ের মধ্যে দিয়ে। হ্যাঁ দেখুন, বিদেশি লোকরা দেখবেন, যেরকম আপনারা যারা মদ খায় দেখবেন, মদের খাওয়ার সময় আসুক, যদি মদ না খান না কী হবে, শরীর মধ্যে ঘাবড়া, বেচেন, হ্যাঁ, যে পর্যন্ত মদ না খায় সে পর্যন্ত চেন আসবে না। সেরকম ভাবে যারা চা খান দেখবেন, চা খাওয়ার সময় এলে যদি চা না খান কি হবে বলুন তো, বলো কি হবে, মাথা ব্যথা হয়। বলে কেন, ওর মধ্যে নিকোটিন, ওর মধ্যে কফিন দেওয়া আছে। দেখুন বিদেশি লোকরা তারা বিজনেস চালাবার জন্য প্রথমে কি করলো জানো তো, যারা বড় যারা বড় বুড়ো আছে না, ওদের জিজ্ঞাসা করলো, ওরা নিজেরা চা বানিয়ে খাওয়ালো। বলে দেখো যদি এক কাপ কেউ চা খায় না তখনকার সময়, বলে এক টাকা পাবো, বলে এক টাকা পাবো আর এক কাপ চা, আমার তো মূর্খ হয়ে গেলাম, বলে দাও এক টাকা পাবো আর এক কাপ চা। কিছুদিন পরে বললো দেখো 50 পয়সা পাবে। বলে ঠিক আছে 50 পয়সা তখন অনেক দাম, বলে 50 পয়সা পাবো এক কাপ চা। কিছুদিন পরে বললো দেখো 50 পয়সা নেই 25 পয়সা পাবে। বলে কোন কথা নেই, কিছুদিন পরে বললো কোনো পয়সা পাবে না, কিছু কোনো পয়সা পাবে না, কিন্তু তো নশা হয়ে গেছে আর ছাড়া যাবে না। বলে দেখো তোমাদেরকে 25 পয়সা কোনটা দিতে হবে, তোমার 25 পয়সা দিলাম। বলে 50 পয়সা দিতে হবে, বলে না। বলে 1 টাকা দিতে হবে, বলে না। বলে 2 টাকা দিতে হবে, বলে না। বলে 3 টাকা দিতে হবে, বলে না। বলে 5 টাকা দিতে হবে, বলে না। বলে এখানে 10 টাকা। এইটুকু চা, এইটুকু চা আমাদের মূর্খ বানিয়ে, আমাদেরকে নিশা দ্রব্য খাওয়িয়ে, এইটুকু চা আমাদের ঠকে, ওরা নিজের বিজনেস তো বানিয়ে দিল, আমার মূর্খ হয়ে মূর্খ হয়ে এইটুকু চা 10 টাকা দিয়ে খাচ্ছি। আর 10 টাকায় একটুকু দুধ দুখাও না, দুধ খাও না, 1 গ্লাস দুধ খাও না, 10 টাকা দিয়ে একটু মিষ্টি খাও না, যাতে লাভ হবে। কিন্তু আমরা কি বলি জানেন তো, সকালে যদি 1 কাপ চা খাওয়া দেওয়া হয় সারা দিনের মধ্যে কোনো চিন্তাই নেই, দুপুর পরে যেত, মানে কি এইটুকু চা খেয়ে কখনো পেট ভরে, আমরা চা খেলাম না 20 খেলাম, চায়ের পরিবর্তে 20 খেয়ে যে তোমার খিদে ছিল ও খিদেটাকে তুমি নষ্ট করে দেবে। আরে খিদে লাগছে অন্ন খাও না, ডাল ভাত খাও, খাওয়ার আছে, 20 খেয়ে নিজের শরীরকে খারাপ কেন করবে? এই জন্য চেষ্টা করবেন ইয়ে চায়কে ধীরে ধীরে কম করার জন্য। হ্যাঁ যদি খান, একটা হার্বাল টি আছে, গোকুল টি আছে, রামদেব বাবার জড়িবুটি আছে, যেটা হেলথের জন্য লাভ হয়, ওই জিনিসগুলো খাও। এই জন্য চেষ্টা করবেন যাতে ধীরে ধীরে এই জিনিসগুলো ধীরে ধীরে ছুটে যেতে পারে, ঠিক আছে না? এই জন্য দ্বিতীয় নম্বর হলো নিশা দ্রব্য সেবন করবে না। আর তৃতীয় হলো এইটা করলে পরে তপস্যা নষ্ট হয়। তৃতীয় জিনিস হলো স্ত্রী, বলে মায়েদের উপরে কলিরি প্রভাব। বলে কোন মায়ে,
কোন মায়েদের উপরে কলিযুগ প্রভাব? বলে সংসার করো, বিবাহ করে, পতি পত্নী মিলে সংসার করে, সংসার করো, ধর্মপূর্বক সংসার করো। কিন্তু যে বয়ফ্রেন্ড আর গার্লফ্রেন্ড না, শাস্ত্রকে স্বীকার করে নি, হ্যাঁ এগুলো স্বীকার করে নাই। সংসার করো, বিয়ে করে, পত্নী পত্নী ধর্মপূর্বক। এখন এত ডাইভোর্স এখন হচ্ছে কেন? কারণ কি? কারণ হলো যে ছেলে এত মেয়ের সঙ্গে ঘুরে আসবে, যে মেয়ে এত ছেলেদের সঙ্গে ঘুরে আসবে, কি করে ঘরে বসাবে? ঘরটা বসাবে কি করে? এই জন্য ঝগড়া। তারপরে জন্য আই লাভ ইউ, আই লাভ ইউ, আই লিভ ইউ, আই কিল ইউ, যা করে কোর্ট গিয়ে ঝগড়া, হ্যাঁ কোর্ট গিয়ে। এই জন্য সংসার করুন, বিবাহ করে, পত্নীর সঙ্গে সহধর্মিনীর সঙ্গে সংসার করো, ধর্মপূর্বক সংসার করুন। ভগবান বলছেন গৃহস্থ একটি হলো আশ্রয়, গৃহস্থ হলো একটি আশ্রয়। মহাপ্রভু ভক্তদের দেখুন, নিত্যানন্দ প্রভু বিয়ে করছেন, মহাপ্রভু দুইটি দুটি পত্নী, অদ্বৈত আচার্য পত্নী, হ্যাঁ এই জন্য শ্রীবাস পত্নী ও তিনি বিয়ে করছেন, হ্যাঁ এই জন্য মহাপ্রভুর অধিকাংশ ভক্ত তো গৃহস্থ ছিল। এই জন্য সংসার করুন, কৃষ্ণের সংসার কর ছাড়ি অনাচার, হ্যাঁ এই জন্য সংসার কর, লেকিন পত্নী সঙ্গে। এখানে করলে পরে পবিত্রতা নষ্ট হয়ে যাচ্ছে। আর চতুর্থ বস্তুটা হলো জীব হিংসা। জীব হিংসা অর্থ হলো মাছ মাংস এসব খেতে নেই, ডিম এসব খেতে নেই, বুঝতে পারছেন তো? কিন্তু আমাদের কিছু আমাদের একটা ধারণা কি আছে জানেন তো? আর যদি মাছ মাংস না খাই তাহলে শরীরে শক্তি কি করে আসব? আমাদের লেখাপড়া করতে হয়, আমাদের কাজকর্ম করতে হয়, তবে আমরা শক্তি কি করে পাব? দেখুন আগের বেলাও আমি খুব ভালো করে বুঝিয়েছিলাম, এবারও একটু ভালো করে বুঝাব, চেষ্টা করবেন আপনারা ভালো করে বুঝুন, অন্যদেরকে বুঝাবেন, ঠিক আছে? আমাদের ধারণা কি, যদি মাছ মাংস না খাই শরীর খারাপ হয়ে যাবে। দেখুন আমি বুঝাচ্ছি ভালো করে, এই বাচ্চারা এদের কথা বলতে দেবেন না। একদিকে হলো ভেজিটেরিয়ান, একদিকে হলো নন ভেজ, একদিকে হলো ভেজিটেরিয়ান, একদিকে হলো নন ভেজ, মানে নিরামিষ আমিষ। দেখুন এটা কুকুর কি খায়? মাছ খায়, মাছ খায়। দেখবেন একটু যদি ও দৌড়িয়েছে না, সঙ্গে সঙ্গে কুকুর দেখবেন হাঁপাতে আরম্ভ করে, হাঁপাতে জিভ বের করে হাঁপাতে আরম্ভ করে। আর দেখবেন একটা কুকুর শুয়ে আছে, শুয়ে ওই জিভ বের করে ও হাঁপাচ্ছে। বাংলায় হাঁপাচ্ছে বলে না, কি বলে, কি বলে হাঁপাচ্ছে? দেখবেন আপনি আপনার ডিসকভারি খুলে দেখবেন, একটি সিংহকে একটি বাঘকে দেখবেন, যখন একবার ও মাংস খায় চার পাঁচ দিন পর্যন্ত শুয়ে থাকে, কেন? ওকে হজম করতে হবে। আপনি চিড়িয়াখানায় গিয়ে দেখবেন একটা সিংহকে এরকম ভাবে পাঞ্জা দিয়ে বসে থাকে, হাঁপাতে দেখবেন ওকে, বাঘকে দেখবেন হাঁপাতে দেখবেন, একবার গেলে চার পাঁচ দিন পর শোবে, কেন? ওকে হজম করতে হবে। এইদিকে দেখুন একটা ঘোড়া কি খায় বলো দেখি? দানা খায়, ছোলা খায়, ঘাস খায়। যখন আমরা কোন মেশিনের সঙ্গে উদাহরণ দেই কত হর্ষ পাওয়া, কার সঙ্গে তুলনা দেওয়া হয়? হর্ষ ঘোড়ার সঙ্গে, রেস কার হয়? ঘোড়ার রেস হয়, হ্যাঁ বৃন্দাবনে গিয়েছেন, কারা কারা বৃন্দাবনে গিয়েছেন দেখে দেখে থাকবেন, ওখানে ঘোড়া গাড়ি, এক একটি ঘোড়া দশ দশ পনেরো পনেরো লোককে বসিয়ে ও টেনে নিয়ে যাচ্ছে, এত শক্তি ঘোড়া। কিন্তু ও কি খায়? ঘাস খায়। একটা হাতি কি খায় বলে দেখি? গাছপালা খায়। হাতির মধ্যে এত বড় শরীর কারা আছে? এত বল কারা আছে হাতির মধ্যে? কার নেই। একটা বলদ কি খায় বলুন? ঘাস খায়। দেখি মানে সারাদিন জমির মধ্যে কাজ করছে সারাদিন। বলুন একটা গাধা কি খায়? ঘাস খায়। কেদারনাথ বদ্রীনাথ গিয়েছেন, যেখানে মানুষ চড়তে পারে না, যেখানে মানুষ উঠতে পারে না, দেখবেন গাধা গুলো পাচড় গুলো ও মানুষ উপরে বসিয়ে কেদারনাথ বদ্রীনাথে সে গঙ্গোত্রী যমুনোত্রী উঠে নিয়ে আছে। দেখবেন ওই দিকে অধিকাংশ, দেখবেন ওই গাধা ওই দিকে অধিকাংশ কাজ করছে। আমরা কখনো কখনো বলি না তুই গাধার মতো কাজ করছিস, মানে গাধা সারাদিন কাজ করে, কিন্তু ও কি খায়? ভেজিটেরিয়ান, বলো ভেজিটেরিয়ান। এই জন্য আজ যদি আপনাদের কাছে ইন্টারনেট থাকে, আপনি ইন্টারনেটে খুলে দেখবেন, ওখানে দেখবেন দুইটি চেহারা দিয়েছে, একটি হলো ভেজিটেরিয়ান, একটি নন ভেজ, দুইটি চেহারা দিয়েছে। দেখবেন যারা নন ভেজ, যারা মাছ মাংস খায়, একটু মাছ মাংস কে শরীরটা একটু ফুলিয়ে দিয়ে, একটু যখন বেশি বয়স হয়ে যায় না, সঙ্গে সঙ্গে বুড়ো হয়ে যাচ্ছে,
কেউ দেখাচ্ছে যারা ভেজিটেরিয়ান দেখাচ্ছে, ভেজিটেরিয়ান দেখা যাচ্ছে বুড়ো হওয়ার পর্যন্ত ওদের শরীরের মধ্যে কোনো পরিবর্তন হচ্ছে না, পুরো একই শরীর থাকছে, ওদের কোনো পরিবর্তন শরীরের মধ্যে দেখা যাচ্ছে না। হ্যাঁ, এই জন্যে আপনি দেখবেন রিসার্চ করে দেখছে কোন দেশে লোকরা বেশি হার্ট অ্যাটাক ক্যান্সারতে মরছে, দেখবেন যে দেশ যত ওই নন ভেজ মাছ মাংস খায় ওই দেশে, বুঝতে পারছেন তো? এই জন্যে আমাদের যে শরীরটা বানান, আমরা যে থাকি না, আমরা থাকি উত্তরপ্রদেশে, আপনি দেখবেন পাঞ্জাবি লোকদের দেখবেন, উত্তরপ্রদেশ রাজস্থান লোকদের দেখবেন কত বড় বড় লম্বা লম্বা লোক, কল্পনা করতে পারবে না, 80-90 বছর বয়সে তারা জমির কি কাজ করছে, কি দেখবেন যেদিকে মাছ মাছ খায় 60-70 বছর মধ্যে পটল তুলছে, এত তাড়াতাড়ি পারে। তার মানে কি বলে, আমাদের যে শরীরটা হলো এই শরীরটা হলো ভেজিটেরিয়ান, কিরকম দেখুন ভগবান কি আমাদের শরীরটা কিরকম, ভালো করে জিনিসটা বুঝতে চেষ্টা করবে, দেখবেন যারা নন ভেজ যেরকম কুকুর বাঘ সিংহ ওদের দাঁতগুলো কিরকম গজিলা গজিলা, দাঁতগুলো কিরকম গজিলা গজিলা, কেন ওরা নন ভেজ, ওরা মাছ মাছ খাবে, এই জন্য ঠাকুর আগে থেকে তাদের দাঁতগুলো ওইরকম বানিয়েছে, হ্যাঁ ওইরকম বানিয়েছে খেতে হবে। আর আমাদের দাঁতগুলো কিরকম দেখুন, একদম সিধা, দেখ আমি যত ভেজিটেরিয়ান নাম বললাম, একটি ছাগল দেখুন, এটা গরু দেখুন, একটি ঘোড়া দেখুন, তাদের দাঁতগুলো কিরকম, ওরা হলো ভেজিটেরিয়ান, দেখবেন তাদের দাঁত আমাদের মতো দাঁত, কেন আমরা হলো সবজি খাবো, আমাদের সবজি খাবো, এই জন্যে সবজি আর এই জন্য ভগবান আমাদের দাঁতগুলো ওইরকম বানিয়েছে, ওদের মাংস খেতে হবে, এই জন্যে ওদের দাঁতগুলো ওইরকম ঠাকুর আগে থেকে বানিয়েছে। দেখবেন যারা নন ভেজ ওদের রাত্রি দেখবেন কুকুর বিড়াল বাঘ দেখবেন চকগুলো জলজল করে, চকগুলো জলজল করে, কিন্তু আমি যত ভেজিটেরিয়ান নাম বললাম না, দেখবেন চকর জলজল করে না, যারা নন ভেজ যারা মাছ মাছ খায় ওদের দেখবেন যখন জল খায় কিরকম জল খায়, জীব দিয়ে, কিরকম জল খায়, জীব দিয়ে জল খায় ওদের, কুকুর দেখবেন বিড়াল দেখবেন বাঘ দেখবেন, আমরা যখন জল খাই কি করে খাই, মুখ দিয়ে, আমরা মুখ দিয়ে খাই, হ্যাঁ আমরা জীব দিয়ে খাই না।